شكر اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شافي المسلمين سيدنا ومولانا ونبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شافي المذنبين سيدنا ومولانا ونبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شافي المذنبين سيدنا ومولانا ونبينا محمد وعلى آله وأهل بيته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد كلمة الشهادة تين بار پوری أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله ذكر أشي پانچ بار پوری سبحان الله والحمد لله لا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر لا حول تنبر بري لا حول ولا قوة إلا بالله العلي العظيم لا حول ولا قوة إلا بالله العلي العظيم لا حول ولا قوة إلا بالله العلي العظيم تقدس سبح تنبر سبح قدوس ربنا ورب الملائكة والروح سبح قدوس ربنا ورب الملائكة والروح سبح قدوس ربنا ورب الملائكة والروح استغفر استغفر الله ربي من كل ذنب واتوب اليه استغفر الله ربي من كل ذنب واتوب اليه استغفر الله ربي من كل ذنب واتوب اليه حقاني وظيفه اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. حقان دور الشريف. اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شفيع النبيين سيدنا مولانا نبينا محمد وعلى آله وآل بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آله سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شافي المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آله سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شافي المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم رب العالمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي أعوذ بك من همزات الشياطين وأعوذ بك ربي أن يحضرون. حسبنا الله نعم الوكيل نعم المولى ونعم النصير. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. ربي أوصيني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأصلح لي في ذريتي إني تبت إليك وإني من المسلمين. ربنا واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. ربنا تقبل منا انك انت السميع العليم وانك قريب مجيب الدعوات يا قاضي الحاجات برحمتك يا ارحم الراحمين. حقان درو الشريف. اللهم صل وسلم وبارك عبدك الرسول الكريم رحمه العالمين شامل النبيين سيدنا مولانا نبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله محمد رسول الله نور من نور الله صلى الله عليه وبارك وسلم. الفاتحة. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. حقا ندور الشريف. اللهم صل وسلم وبارك عبدك الرسول الكريم رحمة العالمين شافي النبيين سيدنا مولانا نبينا محمد وعلى آله وآل بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله محمد رسول الله نور من نور الله صلى الله عليه وبارك وسلم. সম্মানিত পীর ভাইগণ, আমরা যে যেখানে আসি জরুরত সেরে দুরাকাত নফল নামাজ পড়ে আমরা মেহরবানি করে সকলে মসজিদে চলে আসি।
আর বিশেষ করে আমাদের ওয়াইজিন ভাইদেরকে অনুরোধ করছি আপনারা মেহেরবান করে সকলে মসজিদে চলে আসুন এবং ওয়াইজিন ভাইগণ আমরা যখন বয়ান করব মেহেরবান করে খুব খেয়াল করব আমরা এমন কোনো কথা বলবো না কোনো ব্যক্তি কোনো দেশ কোনো জাতি কোনো সম্প্রদায় অর্থাৎ কারো মনে কোনো কষ্ট না পায় এমন কোনো কথা কষ্ট পায় এমন কোনো কথা আমরা বলবো না আমরা তরিকতের কথা ওলি আল্লাহদের কথা কোরআন ও হাদিসের কথা তাজকিরাতুল আউলিয়ার কথা এবং মাসনবী শরীফের কথা অর্থাৎ আল্লাহ আল্লাহর রসূলকে আমরা কিভাবে পাবো সেই সেই কথা আমরা বলবো আল্লাহ ওয়ালাদের কথা ওলি আল্লাহদের কথা হ্যাঁ মহব্বতের কথা ভালোবাসার কথা আমরা বলবো আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন হাক্কানে দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আবারক আলা আব্দিকা রাসূলিল কারীম দরুশ্বরী اللهم صل وسلم وبارك على رسوله الكريم رحمة للعالمين صلى الله عليه سيدنا مولانا نبينا محمد وعلى آله وتذريته وأزواجه وأصحابه وأولياء أمته أجمعين كما صليت وسلمت باركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والله يدعو إلى دار السلام ويهدي من يشاء إلى صراط مستقيم للذين أحسنوا الحسنى وزيادة ولا يرحق وجوههم قترا ولا ذلة أولئك أصحاب الجنة هم فيها خالدون دور الشيخ اللهم صل وسلم وبارك على رسول الكريم رحمة للعالمين شفيع الدين سيدنا مولانا نبينا محمد وعلى آله وتذريته وأزواجه وأصحابه وأوليائه أمته أجمعين كما صليت وسلمت باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد پیارے حاضرین اللہ تعالی کو شکریہ اللہ تعالی مہربانی کری ہمارے کے اللہ پاک مجلس رسول اللہ صلی اللہ علیہ وسلم مجلس کامل مرشد مجھے حاضر توفیق دے سوائے اللہ اللہ پیارے حاضرین এই মজলিস আল্লাহ পাকের মজলিস রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামেল মুর্শিদের মজলিস এই মুর্শিদের দ্বারা আমরা আল্লাহ তাআলার সাথে যোগাযোগ করতে পারব আমাদের নিজস্ব কোনো হাতিয়ার নেই যদি মুর্শিদ আমাদের মেহরবানি না করে হাত ধরে নিয়ে যায় তখন পর্যন্ত আমরা সত্যি করি ওই রাস্তায় পৌঁছাতে পারব না যাই হোক আমি নাপাক নাতন মানুষ আমি কিছু বললাম আমার ওপরে মুর্শিদের কি মেহরবানি হয়েছে প্রথম আজ পর্যন্ত আমি কিছু আমার মুর্শিদের কথা কেউ বলে না যেহেতু আমার মুর্শিদ আমার রাহবার উনি আমাকে কি সাহায্য করেন কীভাবে চলতে হয়
করতে যদি আমি আমি না জানি ও না বুঝি তাহলে আমাদের রাস্তা চলার কোনো সম্ভব নয়। ফের হাজির আল্লাহ তাআলা যে কালাম বলছি এখানে আল্লাহ বলছেন والله يدعو الى دار السلام وهدي ما شاء الله صراط مستقيم الله শান্তি দিকে আমাতে আহ্বান করেন للذين احسنوا الحسنى وزياده ولا ترهق وجوههم ولا جلة اولئك اصحاب النار هم اولئك اصحاب الجنه هم الخالدون اي যে আয়াতটা আমি চলব কিভাবে আমার জানা নেই আমার ওখানে হাতি নেই যদি আল্লাহ তাআলা সূরা আস্তা দেখে দেন লিল্লাযিনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা আল্লাহ যাকে ইচ্ছা করেন কল্যাণ পথে ডাকবেন আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে কল্যাণ যারা মঙ্গল কাজ করে তাদের জন্য আজ কল্যাণ এবং আরো কিছু যারা ভালো কাজ করে তাদের জন্য আল্লাহ তাআলা মেহরবানি করলেন এরপর বলছে যদি ওটা মেনে চলি আরো কিছু দিন জিয়াদা অর্থ কি আমার মুর্শিদ এই জিয়াদা ইলাহি রহমত জিয়াদা করো তমাম আলম পরে এই কথাটাই কোরআনের থেকে নিয়েছি এই আয়াত থেকে দেওয়া হয়েছে যা দেবেন এরপর আরো কিছু দেবেন আরো কিছু দেবে আর কি ওই মুর্শিদ অন্যান্য কথা বলছে আল্লাহ রহমত করো আর রহমত আমার মুর্শিদ তুমি রহমত যেটা করো ওটা তুমি বাড়িয়ে দাও এই জিয়াদার কত অর্থ হচ্ছে ইয়া আল্লাহ তুমি আমার এই উপর যে রহমত করছো আরও বাড়িয়ে দাও আর যারা এই পথে চলে তাদের মুখমণ্ডল কোনো মলিন হবে না আর কি তারা হবে জান্নাতের অধিবাসী এই প্রশ্ন তো হয়ে যায় আমার মুর্শিদ আমাকে কীভাবে পরিচালিত করবেন কীভাবে চালিত করবেন এই এটা হাত আমার মুর্শিদকে যাস এটা কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সঙ্গে দোয়া করছেন উম্মতের জন্য দোয়া করছেন আমার মুর্শিদ দোয়া করবেন তার কি তার এই উম্মতের জন্য তার আমরা কি তাদের মুর্শিদের গোলাম মুরিদ এর কাজ আর করছে এই সম্বন্ধে কিছু একটু বলবো যদি মুর্শিদ যদি না করতো আমি এখানে আসতে পারতাম ওই দোয়া না করতো আমি চলতে পারতাম না তো মুর্শিদ আমার জীবনে প্রথম 80 সাল ওই 80 সালে প্রথম আপনি আমার হাতখানে আন্দোলনে আসি ওইখানে ওই মুর্শিদের ওইখানে একটা মসজিদ হাক্কানি মসজিদ আছে তখন মসজিদটা ছাদ হয় নাই প্রথম খালি মাথাটা হয়ে আছে আমি তখন আসি প্রথম আমাদের সেক্রেটারি ছিল আব্দুর রশিদ সাহেব তুই আপনার ওখানে থেকে না চলে আস আমি গেলাম যাওয়ার পর আমাদের মজিবুর রহমান বলে আমার ফিট পাইছিল উনি তাড়াতাড়ি আমাকে নিয়ে আসলেন আসার পর মগুয়ে পট পড়ি তারপর খোয়ালেন তারপর চলে যাব তখন এই মসজিদে সাথে পানি আসতো মসজিদ সঙ্গে পানি আসত ওখানে যখন চলে আসবো চলে আসার পরে তখন উনি 1 টাকা দিয়ে 1 টাকা মাত্র ওই যে আমাকে নিয়ে আসবে তাকে দিল একজন বুড়া একজন বাচ্চা এখন ওইখান থেকে যে আস্তে আস্তে মেন যখন নদীতে পড়ছে তখন উনি আর পার হইতে পারতেছে না তখন নৌকাওয়ালা এই লোকে এত স্রোত চলতেছে যে স্রোত কোথাও কোনো ক্ষমতা তার নাই এখন তো ভাই ফিরে যায় ভাই ফিরে যাবার জন্য তুমি আসে নাই আমি চলে যাব তখন দেখছি শত্রু স্রোতের বিপরীত দিকে একটা নৌকা আসতেছে সে নৌকে দুজন মহিলা সেটা কি সূর্য স্রোত চলছে পশ্চিম থেকে পূর্ব দিকে আর ওই পূর্ব দিক থেকে একটা নৌকা আসে যখনই আসে আসতে তখন একজন ডান চাইছে সে তো কিন্তু তীর ভেঙে চলে আসতেছে বাধা নাই যখন আমি জিজ্ঞেস করছি কী হয়েছে তা আমারও তো পারতে আচ্ছা আসুন তাকে তো তুলে নিল তুলে নিয়ে ওই 1 মিনিটের মধ্যে আমাকে এটা পুষিয়ে দিল তো
আপনি কি বলতে পারেন আমাদের মুর্শিদে কি মেহেদি কি মেহেদি কি পায়ে দেয়া যায় বেতসে ওই না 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 তারপর ঠিক বলছেন ঠিক বলছেন আচ্ছা টাকা টাকা তো দিচ্ছেন না কেন তো দিছি তো হয়তো হয়ে গেছে এখন বলছে তো যে ওই ওটা কে ছিল ওই মুর্শিদ ছিল মুর্শিদ ও আমাকে টেক আপ করলো দিয়ে আমাকে মেহরবানি করে যে দেখিয়ে দিল যে আমি যে আছি তোমার সাথে তো প্রমাণ এটা আমি যে তোমার সাথে আছি এটা তোর প্রমাণ এরপরে আরেকটা ঘটনা আমি বলবো সেটাও একটা কথা আমার উপরে মুর্শিদের যে মেহরবানি হয়েছে এটাই দেখতে চাই আমি কি তা বলতে চাইছি যে না আমি গেছি ওই সিঙ্গাইয়ের একটা মজলিসে যাবো এখন ওই দিন আসলমার দিন ওই দিন হচ্ছে জিয়াউর রহমানের হানের ভোটের দিন ও ভোট না দিয়ে আমি যখন নৌকায় চাপলাম নতুন ওটা নতুন লজ সবাই যাবে বসছে ছোট্ট নসিয়া যখন পড়ছে বসে কিছু দিনের পর দেখা যাচ্ছে মসজিদের তলা দিয়ে ওই তলা দিয়ে পানি উঠতেছে এখন সব দেবে নামে না নেমেছেন পানি উঠতেছে তারপরে এখন লোক সব যেয়ে ছাদে একটা লোক এখানে ছাদে আমরা দুজন আর এক তিনজন লোক এখন ছাদ ভেঙেছে আমার মাথার মধ্যে লাগছে মাথার মধ্যে হচ্ছে মাথার মধ্যে দেখা যাচ্ছে এর দাগ কি সবুজ দাগ তখন আমি বলতেছি কি মরে যাব তখন আমি বলতেছি কি যেন আল্লাহ আমাকে শিখিয়ে দিলেন আমি তো লেখলাম কোরআনে একটা আয়াত পড়লাম সঙ্গে সঙ্গে ওই নৌকা ওইটা এরকম ছিদ্র খুলে গেল খুলে যেটা উল্টে এখন ওইটা ভেঙে যাবে তোমাতে না এটা পরিষ্কার করে উল্টে গেল তখন আমার দুজন আরে তিনজন ওই দুজনের মধ্যে একজন আমাদের ছেলের পীর ভাই উনি মারা গেছেন আর একজন ওই যেখানে যেতে সেখানে ওই লোকটা মারা গেল একটা যখন মারা গেল আমি চিন্তা করছি কি এই কাল খার এটা কখনো হয় সম্ভব যে ছাদ ভেঙে গিয়ে কেটে উল্টে যায় এখন প্রশ্ন হচ্ছে এই মুর্শিদের সাথে আমার আমাদের সেই জন্যই আল্লাহর অলিরা মরে না তারা এক দেশ থেকে আরেক দেশে যায় হ্যাঁ আল্লাহ মতন বাল তাকে এখনও এরকম একটা আল্লাহর আমার সংকেত অলির কথা বলতেছি এই অলিরা যে মরে না তাদের মৃত্যু নাই কারো মৃত্যু নাই কেউ মরে না কখন মরে যাওয়ার পর দাফন দেওয়া পর্যন্ত তারা ঘুমিয়ে থাকে যখন দাফন দেওয়া হয় তখন তার এটাকে কবরে দেওয়া হয় না তখন তার শুরু হয় আজাব বা শান্তি এখন প্রশ্ন হচ্ছে আমি চিন্তা করলাম এটা কী তা এরকম একটা অলির কথা আমি বলবো বেশি টাইম আমার নাই সে অলি হতেছে বাকি লাগা সাধারণ যেরা মরে না তারা মুড়ি মানত না মুর্শিদকে এই তুই কি জানতে চাস আল্লাহর উড়েল মরি না তো জানলাম তো মরে না আমি দেখতে চাই আচ্ছা তুই এক বছর পরে এই দিন তুই এখানে আসবি দেখতে পাবি আল্লাহর উড়েল মরে না যখন উনি এসে ওই এক বছর পরে আসছে তিন মাইল দূরে শুনছে হয়তো বাকি উল্লাহ মারা গেছে দেখি আমার মুর্শিদ দেখাবে আল্লাহর উলের মরে না ওই তো মরেই গেল কারকে দেখবো এখন তিনি তো ঠিক আছে আমি যাই যে যখন উনি বাকিবুল্লাহ মারা যায় উনিকে ওষুধ করেছে আমার জানাজা কেউ পড়বে না জানাজা ঠিক রাখবে এবং ওই পশ্চিম দিকে একটা কালো ঘোড়া করে চড়ে কালো রেখা পড়ে উনি আসবেন নামাজ পড়বেন আবার চলে যাবেন তো এখন তো উনি আসলেন দেখিয়ে যায় কি অবস্থা যখন ওইখানে আসছে শুনলো যে নামাজ পড়বার লোক নাই ফার্স্ট যখন দাঁড়াইছে ওই উত্তর দিকে উনি দাঁড়িয়ে রয়েছে দাঁড়ানোর পর দেখতেছি ওর সামনে একটা ঘোড়া আসলো কালো পটকা পড়ে নামলো সঙ্গে সঙ্গে যারাই আছে নামাজ পড়লো নামাজ পড়ে লাভ দিয়ে ঘোড়া পড়ে আবার চলে
তো কিছু না করে কে এটা আস্তে আস্তে উনি পশ্চিম দিকে হাঁটছেন ঘোড়াও ছুটতেছে আস্তে আস্তে পাহাড়ের উপর উঠছে যখন পাহাড় উঠতে উঠতে যখন এই মুড়ির আর ঘোড়ার সামনে সামনে হচ্ছে তখন যে বাকি বেল্লা নিকাব চলে দিয়েছে এই দেখছে বাকি বেল্লা তুমি দেখছো জি হুজুর এখন হচ্ছে এইটাই আমার মোর্শেদে আমার সাথে থাকে আমাকে সাহায্য করে এটা দেখবার শুনবার আমাদের কান নাই চোখ নাই হ্যাঁ এখানে কতগুলো জিনিস আল্লাহ কালামত একটা আসান তাকরে খায়ু খারুল লাকু ওয়ান তাসবিহু দহাই আল্লাহ দহাই শরণ ও শরণ লাকু আল্লাহ ইয়ালবার আল্লাহ বলছেন তোমরা বুঝবে না বুঝার ক্ষমতা তোমাদের নাই কোনটা ভালো কোনটা মন্দটা আমি জানি তুমি জানো না আর কে জানে যে আল্লাহর ওলি যে আল্লাহ চেফানা আল্লাহ ওয়ালা যে তিনি জানেন অতএব মুর্শিদকে যে কিভাবে আমাকে সাহায্য করবেন সে মুর্শিদ সেই জন্যে বলতেছে এই যে কথাটা অধিকাংশ লোক এই জন্য পথভ্রষ্ট যে তারা ওলি আল্লাহকে চেনে না আমরা যে পথভ্রষ্ট আমরা ওলি আল্লাহকে চিনি না যদি চিনতাম তাহলে এর জন্য বলছে যার ফলে আমরা গুমরা আর রাস্তা রাস্তা বলক আমি ওসব মানি না জানি না বুঝি না তো উনি যে এখন কাছে তো এখন তোমার কাজ খাকে শুধু যে রে চা খাকে পরে মার করে আসতে আমার খামোশ মা আরে তুমি আল্লাহওয়াদের পায়ে ধুলা হয়ে যাও মোর্শেদকে নিজেকে পানা ফেসেক হয়ে যাও তুমি তার মানে কি তুমি কিছুই না আর ওই মোর্শেদ সব কিছু তাহলে কি হবে আর ওই যে আমার অহংকার ছিল হিংসা করতাম ওই মুঠে তো মাথা ধুলি মজে তাহলে তুমি রাস্তা পাবে নাই তো রাস্তা পথ রাস্তা নাই السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ حقانی درود شریف اللہم صلی وسلم وبارک علی عبدک رسول الکریم رحمۃ للعالمین شفیع المذنبین سیدنا مولانا و نبینا محمد وعلی آلہ وأهل بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأولياء أمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شفيع المذنبين
سيدنا مولانا ونبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى والدين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. محمد رسول الله. والذين معه أشداء الكفار رحماء بينهم ترك ركعا سجدا يبتغون فضلا من الله رضوانا سيماهم في وجوه من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل صدق الله العظيم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين حقاً درو الشريف اللهم صل وسلم وبارك على عبدك رسول الكريم رحمة للعالمين شفي المذنبين سيدنا مولانا ونبينا محمد وعلى آله وعلى بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. برادران اسلام معزز سامعین کرام موجودہ گدے نصیب ہوئے قبلہ تمام برکات اور قصر ہمارے حاضر مجلس علماء کرام حفاظ کرام میں کوئی عالم فاضل مفتی قاری نہیں ہوں جیسا کہ آپ لوگ جانتے ہیں کہ میں جاہل گوار آدمی ہوں ان پڑھ آدمی ہوں مدرسہ کے منہ تک نہیں دیکھا ہوں حقیقت یہ ہے آپسی رحمت اللہ علیہ صاحب کے دربار کے وقت میں ہم یہاں آج بہت چھوٹے ہمارے بھائی لے کر گئے تھے اور ان کے بعد صوفی موجودہ پوشیدہ حضور قلعہ رحمۃ اللہ علیہ کی پوری زندگی یہاں پر رہے ان شاء اللہ تبارک تعالیٰ اور موجودہ گدی نصیب ہوئے قبلہ دعاؤں برکاتوں کے صحبت میں ہم لوگ ہیں ان کی مہربانی ہے ان لوگوں کی نظر کرم ہے ان کی مجلس میں بیٹھنے کی یہ برکت ہے کہ ان پڑھ آدمی کو ہی مرشد وائدین بنا کر کے آپ کے سامنے کھڑا کر دی. ان کا جتنے بھی کرمات آپ بیان کیجئے کم ہے جتنا بھی آن کیا بیان کیجئے کم ہے. یہ مرشد کی مہربانی ہے یہ ان کی نگاہ کرم ہے جن کے وجہ سے ہم لوگ یہاں پر بیٹھے ہوئے ان کی مہربانی سے ہم لوگ بیٹھے ہوئے ان کی اجازت سے ہم لوگ بیٹھے ہوئے ہیں. یہ مجلس کوئی معمولی مجلس نہیں ہے اس میں بولنے میں ہمارے سے ناپاک نجس آدمی ناپاک آدمی جس میں نہ عمل ہے نہ علم ہے بولنے میں اگر کسی طرح سے بھول غلطی بے ادبی ہو جائے اللہ رسول مرشد مجھے معاف کر دیجئے گا یا اس کی اصلاح کر دیجئے گا. یہاں بہت سے عالم فاضل مفتی قاری ہیں ان کے پیر کے جو اندر دھول ہے ان کے دھول کے برابر بھی ہمارے پاس کوئی استطاعت علمی لیاقت نہیں ہے. یہ صرف مرشد کے حکم کے تعبیر تعمیل کے لیے میں یہاں پر کھڑا ہو گیا ہوں. میں کوئی واج نصیحت کے لیے کھڑا نہیں ہوں. یہاں تو ہم لوگ سیکھنے کے لیے غرض سے آتے ہیں کہ مرشد کے سائے میں جنت کے کیاری میں آپ لوگ بیٹھ جائیے اس دنیا میں بھی آپ کامیابی اور کامرانی حاصل کیجئے گا انشاءاللہ تعالی آخرت میں کامیابی اور کامرانی ہے. اور جو شخص یہاں آ جاتا ہے ان کے فائد سے ان کے ساتھ خاندان بخشے جاتے ہیں یہ خاص مہربانی ہے. اللہ تبارک و تعالی ہم سبوں کو اس پر بولنے اور تقریر کرنے سے زیادہ اس پر عمل کرنے کی توفیق عطا فرمائے اور ادب کے ساتھ یہاں بیٹھنے کی توفیق عطا فرمائے. کسی شاعر نے کیا خوب کہا ہے نور حق شمع الہی کو بجھا سکتا ہے کون نور حق شمع الہی کو بجھا سکتا ہے کون جس کا حامی ہے خدا اس کو مٹا سکتا ہے کون جس کو اللہ رسول مرشد قائم رکھے اس کو کوئی مٹا نہیں سکتا. یہ حق بات ہے طے بات ہے. فانوس بن کے جس کی حفاظت ہوا کرے وہ شمع کیا بجھے جسے روشن خدا کرے. فانوس بن کے جس کی حفاظت ہوا کرے
وہ شمع کیا بجھے جس کو روشن خدا کرے، جس مومبتی کو، جس چراغ کو، جس نور کو اللہ تبارک و تعالیٰ روشن کر دیا ہے اور اس کا محافظ خود گھیرے میں لیے ہوئے ہیں، اس کو دنیا کی کوئی طاقت نہیں ہے کہ اس کو بجھا دے. ہمارے آقا نامدار، دونوں جہان کے تاجدار جناب احمد مصطفیٰ، محمد مصطفیٰ رسول اکرم صلی اللہ علیہ وسلم جب دنیا میں تشریف لائے، جب وہ ظاہر ہو گئے، حق دین لے کر کے جب ظاہر ہو گئے تو لوگوں نے ان کو بجھانے کی کوشش کیا. ان سے پہلے بھی جتنے بھی راہب لوگ، 124,000 انبیاء علیہ السلام آئے تو حضور اکرم صلی اللہ علیہ وسلم ایک بیگ دنیا میں تشریف نہیں لائے، بلکہ ان کے 124,000 انبیاء علیہ السلام دنیا میں پہلے بھیج دیے کہ میرے نام کا پرچار کر دو ساری دنیا کے انسان. اس لیے اللہ تبارک و تعالیٰ نے ایسا سسٹم بنا دیا تھا، ایسا بنا دیا جو سب سے پہلے آدم علیہ السلام، نوح علیہ السلام، ادریس، جتنے بھی صاحب انبیاء علیہ السلام آئے، سب حق دین کے پرچار کرنے کے لیے. اگر تم کو ہم پر یقین ہے، ہم کو تم اگر نبی مانتے ہو تو میری بات کو بھی اگر مان لو گے تبھی تم ہم کو ماننا ہوگا، ورنہ تمہارا ماننے والے نہیں ہوگے. میرے بعد ایک ایسے نبی آنے والے ہیں جن کا نام اسم گرامی احمد ہوگا، میرے بعد تم ان کو قبول کر لینا، مان لینا، ان کو اتباع کر لینا. اگر ان کے زمانے میں ہم رہیں گے تو ہم بھی انہی کی اتباع کریں گے، انہی کو ہم بھی مانیں گے. لیکن آج بہت سے اسرائیل یہودی نصرانی جو لوگ ہیں، ان لوگ اسلام کے مخالفت رہے ہیں، آواز بھی مخالفت کرتے ہیں، چاہتے ہیں کہ اسلام کو بجھا دے. یہ نہ ہونے والی بات ہے، نہ ہوا ہے نہ ہوگا، قیامت تک نہیں ہونے والے بات ہے. تو ہمارے آقا نامدار، دونوں جہان کے تاجدار جناب احمد مصطفیٰ، محمد مصطفیٰ رسول اکرم صلی اللہ علیہ وسلم کا نام اسم گرامی محمد الرسول اللہ صلی اللہ علیہ وسلم ایک نام ہے، جس کو آج علماء کرام، حفاظ کرام، بہت سے نااہل لوگ جو اس بات کو نہیں سمجھتے ہیں ان کو کھنڈ کھنڈ کے بانٹ دیے ہیں، اللہ کو الگ کر دیے، رسول کو الگ کر دیے، محمد صلی اللہ علیہ وسلم کو الگ کر دیے. جبکہ کلام پاک میں ایسا حکم ہے کہ رسولوں سے جس نے خدا کو جدا کر دیا سچا کافر وہی ہے جس نے رسولوں سے خدا کو جدا کر دیا. ہمارے آقا نام، دونوں جہان کے دادا جناب احمد مصطفیٰ، محمد مصطفیٰ رسول اکرم صلی اللہ علیہ وسلم کے ہی نور کو ہمارے موجودہ حضرت صوفیہ جان گاچھی رحمۃ اللہ علیہ وسیلتاً پیری مرید سے سلسلہ سے سینہ بسینہ ہوتے ہوئے وہی نور، وہی حضور رسول اکرم صلی اللہ علیہ وسلم کو صوفیہ جان گاچھی رحمۃ اللہ علیہ کے سینے میں وہی نور موجود جلائے دے دیا گیا، اور وہی رونو نور، یہ وہی حق دین مذہب اسلام کو وہ لے کر کے بنگال کے سرزمین پر آئے، اور یہاں سے بھی ساری دنیا کو لوگوں کو یہ خبر دی جا رہی ہے کہ آ جائیے، اس حق دین کو قبول کر لیجئے، اس نور کی اتباع کر لیجئے جس کے بارے میں اللہ تعالیٰ ارشاد فرماتا ہے وَتَّبِعُوا نُورَ الَّذِي أُنزِلَ مَعَهُ، اس نور کی اتباع کرو، اتباع کرنے کا حکم ہے جو میرے ساتھ ہے. حضور صلی اللہ علیہ وسلم بھی ارشاد فرمائے وہی نور یہاں بھی موجود ہے. وہ صوفی اجان کاشی رحمۃ اللہ علیہ کے بعد صوفی ماضی رحمۃ اللہ علیہ صاحب میں، صوفی ماضی رحمۃ اللہ صاحب صاحب کے بعد صوفی آفسی رحمۃ اللہ صاحب، صوفی آفسی رحمۃ اللہ صاحب کے بعد صوفی ساول سنگاپوری رحمۃ اللہ علیہ، صوفی ساول سنگاپوری رحمۃ اللہ، صوفی موجودہ گدی نسی ہو قبلہ دان برکات، یہ سارے کے سارے ایک ہی چراغ ہے، ایک ہی نور ہے، جس نور سے ساری دنیا روشن ہے اور منور ہے. وہ ایک آسمان اور زمین کا ایک کیل ہے جو اس کے اشارے پر ساری دنیا گھومتی ہے، جس کے اشارے پر ساری دنیا چلتی ہے. اللہ تبارک و تعالیٰ ارشاد فرماتے ہیں 17 پارے میں، مہربان کر کے دیکھیے گا، اللہ تبارک ارشاد فرماتے ہیں زمین اور آسمان دونوں کے جو آسمان اور زمین کے جو مالک ہیں وہ ہمارے موجودہ گدی نشین ہو جو قبلہ دام برکات ہو مالک ہیں، ان کے اشارے پر ساری دنیا چلتے ہیں. تمام چیز کو مسخر کر دیا گیا ہے، ان کے غلام بنا دیا گیا ہے، ان کے قبضے میں ہے. آپ نہیں، اللہ کلام پاک شور ہو رہا ہے وہ سخر لکم من فی سماوات والارض، ہم نے مسخر کر دیا، آپ کو غلام بنا دیا ہے. آسمان کے بیچ میں جتنے ہیں اور زمین اور زمین کے جتنے اندر ہیں وہ سارے کے سارے ان کے خادم ہیں، ان کے غلام ہیں. اے دنیا کے لوگوں، پھر ان کو چھوڑ کر کے دنیا میں کہاں تم جاتے ہو؟ کسی کی اتباع مت کرنا،
کسی کی پیروی مت کرنا کسی کو پوجا مت کرنا پوجا اگر کرنا ہے عبادت کرنا ہے تو ان کی عبادت کرو ایک اللہ وحدہ لا شریک کا عبادت کرو وہ اس پہاڑ کی عبادت مت کرو نشیک ہو جائے گا دریا کی عبادت مت کرو نشیک ہو جائے گا آگ کی پوجا مت کرو نشیک ہو جائے گا آسمان زمین میں جتنے بھی چیزیں ہیں مٹی کے مورت بنا کے پوجا مت کرو یہ سورج یہ چاند یہ ہوا اور پانی پہاڑ یہ سب ان کے خادم ہیں ان کے خدمت میں لگا دیا گیا ہے انسان اپنے رتبہ اور درجہ کو نہیں سمجھتا ہے جس کے وجہ سے نہ بنیادی کی وجہ سے نہ سمجھی کی وجہ سے لوگ آج طرح طرح کے لوگوں کو پوجا کر رہے ہیں عبادت کرتے ہیں کوئی پتھر کو بنا کے پوجا کر رہا ہے کوئی سورج کو پوجا کر رہا ہے کوئی پیڑ کو پوجا کر رہا ہے کوئی جانور کو پوجا کرتا ہے یہ صرف آپ انسان اپنی کم عقلی کا یہ نتیجہ اس کے پاس ہے اس کے پاس علم نہیں ہے اس کے پاس کوئی بتانے والا نہیں ہے جیسے ارے حقیقت تو یہ ہے کہ حضرت آدم سے بڑھ کر کے اس دنیا میں کوئی نہیں ہے یہ رتبہ و درجہ اللہ نے سب سے بڑا کر دیا ہے تو حضرت آدم کو دیا ہے وَلَقَدْ كَرَّمْنَا بَنِي آدَمَ ہم نے آدم کو مقرب بنایا ہے اور اسی آدم کو ہم نے سجدہ کرایا ہے ساری دنیا جانتی اس بات کو تم کہاں بھاگتے پھر رہے ہو اس کو ہٹ کر کے تم کہیں مت جاؤ اگر آنا ہے اپنے رشتہ داروں کو لے کر کے آ جاؤ یہ کسی مسلمان کے لیے صرف یہ نہیں ہے یہ نور یہ موم بتی یہ چراغ یہ چراغ کسی مسلمان کے لئے صرف نہیں ہے ہندوستان کے لئے صرف نہیں ہے بلکہ ساری دنیا کے مانو جاتی کے لئے تمام انسانوں کے لئے ہے چاہے وہ کسی خطے میں رہنے والے ہو چاہے افریقہ کے رہنے والے ہو امریکہ کے رہنے والے ہو یورپ کے رہنے والے ہو آسٹریلیا کے رہنے والے ہو جہاں کہیں کہ میرے رہنے والے تمام انسانوں کو یہ دعوت دی جا رہی ہے کہ آ جائیے صوفیہ جان کاشی رحمت اللہ علیہ آپ کے مغفرت کے لئے آپ کی دعا کے لئے آپ کی ہدایت کے لئے آپ کو پاک و صاف کرنے کے لئے بغماری کی سرزمین پر ساری دنیا کو دعوت دی جا رہی ہے دھن ہو بغماری کی سرزمین کو دھن ہو بنگال کی سرزمین کو دھن ہو پورے ہندوستان کو یہ ہے وہ نور جو قیامت تک انشاءاللہ اس دربار سے چلتا رہے گا اسی دربار سے چلتا رہے گا فخر کیجئے اپنے اوپر گھمنڈ کیجئے اپنے اوپر جتنا بھی فخر و گھمنڈ کیجئے کم ہے آج ذکر مرشد بولتے ہیں کہ جتنے بھی باہر سے آنے والے لوگ ہیں وہ ہمارے مہمان ہیں ہم لوگ ان کی خدمت کریں گے انشاءاللہ تبارک و تعالی جہاں تک ہو سکے انشاءاللہ ان کی خدمت کرنے کے لئے ہم لوگ تیار ہیں جہاں تک ہو سکے ان سے میں تو سارے لوگ دنیا کو اس میں تاؤں اگر ایسا نہیں ہوتا تو ہم لوگوں کو دوسرے دنیا میں جانے ہوتا اگر یہ نور کہیں دوسرے جگہ ہوتا تو ہم لوگ بنگال کے سرزمین پر نہیں ہوتے بلکہ ہم لوگوں کو بھی حکم ہوتا حضور صلی اللہ علیہ وسلم اشارہ فرماتے ہیں کہ دین حق کو اگر پراپت کرنا چاہو گے حاصل کرنا چاہتے ہو اگر چین بھی جانا پڑے تو تم کو جانا ہوگا تو یہ مرشد ہم کو چین نہیں بھیجے بلکہ ہندوستانی میں اور بنگال کی سرزمین پر ہی یہ موجود ہیں مہربانی کر کے جتنا بھی شکریہ ادا کیجئے محبت کا یہ افسانہ زمین سے آسمان تک ہے وہیں تک ہے نظارہ جس کی نظر جہاں تک ہے میں آج زیادہ نہیں بولوں گا میں وقت قریب قریب ہو رہا ہے مہربانی کر کے آپ لوگ اس بات کو سمجھئے کہ محبت کا یہ ایسا افسانہ ہے زمین سے آسمان تک ہے وہیں تک ہے نظارہ جس کی نظر جہاں تک ہے مرشد نے اس حقیر کو مرشد سے بولتے تھے کہ بابا یہ وظیفہ کو دو پنہ وظیفہ لے جاؤ اور اپنے لوگوں میں اپنے گاؤں کے لوگوں میں تقسیم کر دو اور بتا دو کہ صرف دنیا میں دو گروہ ہے تیسرا کوئی گروہ نہیں ہے ہم کو تو بہت آسان نسخہ ہے مرشد یہ صرف بتا دینا ہے تو بڑی بھاری بات حضور ہم تو نہیں بتا سکیں گے حضور ہم کو تو اتنا علم نہیں ہی پڑھے لکھے نہیں ہیں ارے بابا جب ایک لکڑی بول سکتی ہے تو آپ تو انسان ہیں اے مرشد کی مہربانی ذرا دیکھئے کہ جب لکڑی بول سکتی ہے تو آپ تو انسان ہے اے مرشد کہا کر کے وظیفہ دے دیں اور ہم چلے گئے آپ نے گاؤں میں بولا بھئیا یہ تو بہت آسان نسخہ ہے دو ہی گروہ ہے ایک اللہ کا گروہ ہے اور ایک شیطان کا تو گروہ ہے ابھی دو گروہ میں سے آپ کی مرضی جس کو قبول کر لیجئے اگر اللہ کے گروہ کو قبول کرتے ہیں تو اس دنیا میں کامیابی اور کامرانی ہے اور آخرت میں انشاءاللہ آپ کی کامیابی اور کامرانی ہوگی کہیں پر آپ کا ذرہ برابر نقصان نہیں کہ جائے گا چونکہ یہ آسمان و زمین کو جو
खूटी है ये मुर्शिद हैं, इनके कील से जो आदमी सड़ जाता है, कील से जो आदमी सड़ जाता है, खूटी से जो दाना सड़ जाता है, वो आसमान जमीन की चक्की चलते रहे मगर उस दाना में वो बाल बांका भी नहीं किया जाता है। किसी हिंदी कवि ने भी इस बात को कहा है कि जग की चक्की देख कर दिया कबीरा रोय, कि दो पाटन के बीच में सालिम बचा न कोई, चक्की चक्की सब कोई कहे कीली कहे न कोई, और जो कीली से मिल गया तो बाल बांका न होए। जो कील से मिल जाएगा इंशाल्लाह तो तारा आसमान जमीन की चक्की जितना तेजी से चलता रहे कुछ नहीं होगा आपको। यह मुर्शिद अपने दरबार में सबको लेकर गए। ये खुश नसीब जितने भी खुश नसीबी पे फख्र कीजिए, कम है वह आखरुदाना अलहम्दुलिल्लाह रब्बिल आलमीन। बोलने में किसी तरह भूल गलती बेअदबी हो जाए अल्लाह रसूल मुर्शिद हमको आप लोग माफ़ कर दिएगा। अस्सलाम वालेकुम व रहमतुल्लाहि व बरकातहू। हक्कानी दरूद शरीफ अल्लाहुम्मा सल्लल्लाहु वसल्लम व बारक अला अब्दिक रसूल करीम रहमतल लिल आलमीन शफी سيدنا مولانا ونبينا محمد وعلى آله والبيت وأولاده وزرياته وزواجه وصحابه وأولياء أمتي أجمعين كما سلت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين حق اندرشي اللهم صل وسلم على عبدك رسولك الكريم رحمة العالمين شافي المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وآل بيته وأولاده وذريته وأصحابه وأولياء أمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. ভাই আমরা এখানে সবাই পীর ভাই, আপনারা সবাই আমরা ওজিফা পড়ি। ওজিফার কার্ডটা নিয়ে আমি কিছু কথা বলবো। এখানে প্রথমে ওজিফার কার্ডটা আপনারা সবাই জানেন, লেখা আছে বিনা পয়সা দিন দুনিয়ার শান্তি ও মঙ্গল। এখানে কোনো লেনদেনের ব্যবস্থা নাই। 1,24,000 পয়গম্বর এসেছেন দুনিয়াতে, তারাও নেন নাই, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি তিনিও নেন নাই, আমার মুর্শিদ সুফি আজান গাসির রহমতুল্লাহ প্রথমেই লিখছেন বিনা পয়সায় দিন দুনিয়া শান্তি ও মঙ্গল। তারপরে লিখছেন রুহানি তরিকির উপায় আত্মার উন্নতির পথ এই হাক্কানি ওজিফা। মানুষের আত্মা কীভাবে উন্নতি হবে, আত্মার উন্নতি হয় কিসের দ্বারা ভাই? আত্মার উন্নতি হয় নেক আমলের দ্বারা। আমরা নামাজ পড়ি, রোজা করি, হজ করি, জাকাত করি, যাই করি, আমরা নেক আমল যেটা করব সেটা দিয়ে কি হয় আত্মার উন্নতি হয়। এবং পাঁচ রক্ত আমাদের মুসের চারটা স্কিম, পাঁচ রক্ত নামাজ পড়তে হবে বিনা কাজায়, পাঁচ রক্ত অজিভা পড়তে হবে। অজিভা কি? সুরা ফাতিহা 1 লাখ ফালাক নাস, তাই তো? সুরা ফাতিহা 1 লাখ ফালাক নাস, পাঁচ কথার পাঁচটি কালেমা। তো তাহলে কী হয়, যদি একটা লোক দৈনিক 5 বার পাঁচ রক্ত নামাজের পরে সুরা 1 লাখ ফালাক পড়ে আর এই অজিভা পরে কী হয়, তার আমল নামায় সোয়া 8 খতম কোরআন শরীফের সোয়াব লেখা হয়। এইরকম একটা লোক যদি 5 বছর 10 বছর 20 বছর তাহলে কী হয়, লক্ষ লক্ষ কোটি কোটি কোরআন শরীফের সোয়াব তার আমল নামায় লেখা হবে। আজকে যে আমরা এত বড় একটা মজলিস, আমরা যদি হিসাব করি ধরেন 108 দিয়ে যদি একবার এক একবার একটা উৎসগুলো হয় কতবার, একটা উৎসগুলোর মধ্যে হয় 108 কত, তাইলে এখানে যদি আমাদের 1 লক্ষ লোক হই তাহলে কি হয় এই বার্ষিক মাহফিলে, তাইলে 108 লক্ষ কোরআন শরীফের সোয়াব এক এক সময় লেখা হচ্ছে। তো যাই হোক, এখানে আমি যে কথা বলার জন্য এখানে বলছি সেটা হলো মোনাজাত। মোনাজাতের মধ্যে কথা আছে এলাহি রহমত যে এদের তাম আলমের পর, এলাহি রহমত যে এদের হজরত মাওলানা শাহসুদ্দি আজান গাসির রহমতুল্লাহর পর, এলাহি রহমত যে এদের আলী ফারুকের পর, এলাহি রহমত যে এদের আস্তার আজান গাসির ফারুকের মঞ্জিলের পর, এলাহি রহমত যে এদের কর আমার উপর, এবং যাহারা এই যুবা পড়েন তাদের উপর। এই এই মোনাজাতের পরে অন্যান্য মোনাজাত করতে পারিবেন।
এখন দেখেন যেটা জন্য বলছি আমি সেই কথাটা যখন মুনাজাতের মধ্যে পড়বেন ইলাহি রহমত জিয়াদা করো বলিবেন তখন নিজের চেহারা খেয়াল করিবেন যদি খেয়াল না হয় তবে অন্য সময় আয়না দেখে নিজের চেহারা দেখিয়া লইবেন নিজের চেহারার উপর রহমত চাইলে আল্লাহর অনেক গুপ্ত ভেদ প্রকাশ পাইবে আয়না মুখ দেখিবার সময় দুরুসই পাঠ করা উচিত এটা আমার মোর্শেদ লেখছেন কি বলছেন যখন নিজের এলাই রহমত যদি আমার উপর তখন নিজের চেহারা খেয়াল করবেন আপনারা জানেন আমরা কেন কাম একদল বলেন নামাজ পড়ি রোজা করি হজ করি জাকাত করি আবার পীর মাসায়েত কি দরকার তাই না বলে না নামাজ পড়ি রোজা করি হজ করি জাকাত করি আবার পীর কি দরকার পীরের কাজ একটাই আমরা দুনিয়ামুখী ছিলাম আল্লাহমুখী করা পীরের কাজ একটাই আমরা দুনিয়াদার দুনিয়ামুখী ছিলাম কারণ নামাজ পড়ি রোজা করি দুনিয়ায় নিয়েই ব্যস্ত থাকি কারণ এখানে বলা নিজের মারফত যে চেহারা দিয়ে খেল গলকে কি হবে মারফতে গুপ্ত ভেদ প্রকাশ পাবে আজান কাছি ফাইজে আলম মাজহারে নূরে খুদা নাকে সারা পীরে কামেল কামেল রাহনামা আজান কাছি ফয়জে আলম আজান কাছি কি করছেন উনি চায়ের তরিকা কাদরিয়া তিস্তিয়া মুজাদিয়া নকশবন্দি দিয়া চায়ের তরিকা কি করছেন চারজন মুর্শিদের খেলাফত পাইছেন খেলাফত মানে পীর হয়েছেন তারপর চৌদ্দ বছর বাইশজন মুর্শিদের সভাপতি এখতিয়ার করছেন চৌদ্দ বছর জঙ্গল কঠোর সাধন করছেন কালা পাকের মধ্যে একটা আয়াত আছে ইয়াইওয়াল ইনসানো ইন কাদিহুন ইলে রাবি কাদিহান ফা মুলা কি ওহে মানব জাতি তুমি কি করো সাধন করো সাধনার পর সাধনা করো ফা মুলা কি তবে আল্লাহর সাথে সাক্ষাৎ হবে দিদার হবে এখানে কোথাও বলা হয় না নামাজ পড়ো রোজা করো হজ করো জাকাত করো বলা হয় না বলছে কি করছে সাধন করো সাধনার পর সাধনা করো ফা মুলা কাহি মুলা কি তাহলে তোমার সাথে কি হবে আল্লাহর সাক্ষাৎ হবে দিদার হবে আজান গাছে কি করছে আজান গাছে ফয়জে আলম মাঝারে নূরে খুদ আল্লাহ নূর সে হাসিল করছেন এই কঠোর সাধনার দ্বারা উনি পীর হয়ে গেছেন এই জন্য বলা হয় উনি এই শের জমানার মুজাদ্দেদ মানে উনি সংস্কারক উনি এই কথা বলছেন এমন জমানা আসতেছে যে জমানা মানুষ দিবে ভাত খাইতে পারবে না তারা কি করে আল্লাহ আল্লাহ হবে যারা বলেন নামাজ পড়ে রোজা করি এখন আটটু কথা বলি আল্লাহ তাআলা এই পৃথিবীতে যা আছে বলছেন কোন ফাওয়া কর হও সঙ্গে সঙ্গে সব সৃষ্টি গাছপালা গরু বাছর যা যা দেখেন আমরা তা কি বলছে কোন ফাওয়া কর হও আর সঙ্গে সঙ্গে সৃষ্টি হয়ে গেছে কিন্তু ইনি কি করছেন আদমকে আমরা তো আদমের সন্তান তাই না ভাই উনি আদমকে বানাইছেন নিজের হাত দিয়ে আদমকে বানানোর পর উনি সমস্ত ফেরেশতাকে ডাকলেন আমি যখন আদমকে বানাবো তোমরা তোমার সেজদা করবা তখন আল্লাহ আদমকে বানালেন বানানোর পর সমস্ত ফেরেশতাকে সেজদা করলো তারপর কি হলো ফেরেশতাদের সর্দার আজাজিল উনি একটা অহংকার করলেন উনি বললেন আদম মাটির তৈরি আমি আগুনের তৈরি মাটির চেয়ে আগুন উন্নত তার একটা অহংকার আসলো আল্লাহর হুকুম মানলো না সে শয়তানের উপরিত হয়ে গেল তাইলে এখানে একটা কথা আমরা দুনিয়াতে সে ভুলে গেছি আমরা আদমের সন্তান আমরা সমস্ত ফেরেশতাদের সাজদা প্রাপ্ত আমরা কি আদমের সন্তান আমরা সমস্ত ফেরেশতাদের সাজদা প্রাপ্ত এই কথা দুনিয়াতে সে ভুলে গেছে যারা বলেন নামাজ পড়ে রোজা করে হয়ে গেল না বলছে সাধন করো সাধনা করো সাধনার পর সাধন ফা আমুলাকেই বলা এই জন্য বলা হয় হাক্কানি আঞ্জুমান অলি বারবার কারখানা অলির কাজ কি অলি কাজ একটাই আমরা দুনিয়ামুখী ছিলাম আল্লাহমুখী করা নূরে হক জাহের বোয়াত আন্দার অলি নেক বিয়ে বাসি আকার দেহলি আল্লাহ নূর সে তুমি কোথায় পাবে কামেল অলি আল্লাহদের মাঝে পাবে আদমি কে খুদা মাত কো আদমি খুদা নেহি লেকিন আদমি কে খুদা কে নূর সে জুদা নেহি মানুষ আল্লাহ নয় কিন্তু আল্লাহ নূর থেকে মানুষ পৃথক নয় আমরা দুনিয়াতে বলে গেছি খালি টাকা পয়সা বাড়ি গাড়ি কিন্তু আমি যে সমস্ত ফেরেশতাদের সাজদা প্রাপ্ত এই কথা বলে গেছি আমরা খালি বাড়ি গাড়ি এই নিয়ে ব্যস্ত টাকা পয়সা এই দুনিয়াদারি নিয়ে ব্যস্ত কিন্তু যে আমি ঐশ্বরিক ক্ষমতা আমার মধ্যে আছে আল্লাহ আমরা এই কথা বলছি লা শারিকা
লাশ হারে গেল মাজার হ্যায় সুরত তেরি আপনি চেহারা পর ধ্যান করিয়ে নসিহত হয় মেরি ওলি বলছেন লাশ হারে গেল মাজার হ্যায় সুরত তেরি আপনি চেহারা পর ধ্যান করিয়ে নসিহত হয় মেরি ইয়ে এলাহি বুঝে মুসকে দূর কর তাকে দেখো মুজবে তোমকে এক নজর হে আল্লাহ আমি কি আমার হইতে বিলীন করে দাও আমি যেন তাকে আল্লাহকে আমার মাঝে দেখতে পাই আমরা যারা বলি ওই যে বর্তমান হুজুরকে আল্লাহর কথাই বলি আপনারা সবাই দেখছেন আমরাও দেখছি একসাথে চলাফেরা করছি কথাবার্তা বলছি মনসিকে তো এই তো সাধারণ আমরা মতন লোক না অসাধারণ তাহলে উনি কামেল মুর্শিদ হইতে পারতেন উনি কামালিয়াত হাসিল করছেন উনি কি করছেন কামালিয়াত হাসিল করছেন এই জন্য একজন কামেল মুর্শিদের সহব দেখতে না করলে তার ইমানের নূরটাই বৈধ হবে না কামেল মুর্শিদ কি করতে হবে তার গোলামি করতে হবে তার হুকুম মতো জীবন পরিচালিত করতে হবে আমরা বলি আমার মুর্শিদ রওশন জমিন দস্তগীর ফকির জিন্দাবিদ আমার মুর্শিদ কি রওশন জমিন উনি সব জানেন সব দেখেন সব বুঝেন এই ক্ষমতা তাকে আল্লাহ দেওয়া হয়েছে ওই শরীর ক্ষমতা আমার কামেল মুর্শিদের কাছে আছে এই বর্তমান হুজুর কামলার কাছেও আছে ভেবে দেখছেন কোনোদিন আমার মুর্শিদ অসার মানে কি ঐশ্বরিক ক্ষমতা নিয়ে আসেন নাহলে উনি এত বড় কামালিয়াত হাসিল করছেন বিদায় তো কামালিয়া কামেল পীর হয়েছেন একবার দোষী বান আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা আবদিকা রাসূলি করিম সাইয়েদানা মাওলানা নবিনা মুহাম্মদ আলী ওয়া আলা বাইতি আলাদি জুরিতে আজওয়াজি ওয়া আসাল কামা সাল্লাইত সালাম তো আবার একবার আমতালে সাইয়েদানা আমি একটা কাহিনী বলি ভাই অবশ্য জীবনে আমাদের বহুত কাহিনী আছে বলা যায় না অনেক কথা সব বলতে পারি না আমার তৃতীয় পৃষ্ঠদেব হুজুরা সাবল সিং রহমতুল্লাহ জমানার একটা কথা তো আমরা এখানে আসি প্রতি বছরে আসি আমাদের হুজুরগুলোর সাথে সম্পর্ক হয়েছে বা জানি আমরা যা যা করি এখানে একটা কথা বলি আপনারা অনেক কাজ করি আমরা ভুল কাজ করি আমরা আসি হুজুরগুলোর কাছে দোয়া যাই হুজুর কেবল আমি এই ব্যবসাটা করব দোয়া করবেন এই কাজটা কি ঠিক হইলো ভাই মানা হইলো আমি এই কাজটা করবো হুজুর আল্লাহ আমার জন্য দোয়া করবেন তাহলে সিদ্ধান্ত তো আপনি নিয়েই ফেলালেন সিদ্ধান্ত আমরা নিয়েই ফেলাইছি নিয়ে এসে হুজুর আল্লাহ দোয়া চাইলাম কি হইলো মানা হইলো মুর্শিদকে আর যদি আমরা বলি হুজুর আল্লাহ আমি এই কাজটা করতে চাই যদি আপনি হুকুম দেন তাহলে কি হইলো তাকে মানা হইলো তো আমি একটা ব্যবসা করি হুজুর আল্লাহ হুকুমই করি তো আমি একটা ব্যবসা সাথে একদিন আমার আমার বাসা ঢাকায় চার কাঠা জায়গা পাশে আরেক আরেক লোক তিন কাঠা দিবে পাঁচ সাত কাঠা একটা বিল্ডিং করব বাড়ি বানাই বিক্রি করি আর কি যাই হোক হুজুরগাল্লা ফোনে ফোন আমি ঢাকায় হুজুরগাল্লা কলকাতায় পুষিত হুজুরগাল্লা ফোন করলাম হুজুরগাল্লা আমি বাড়িটা নিতে চাই এইরকম আরে না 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 ওটা নেওয়া যাবে না হুজুরগাল্লা পুষিত বলছেন বাবা না না ওটা নেওয়া যাবে না আরে আরে না বাবা ওই নামাজ পড়ে না রোজা রাখে না নামাজ পড়ে না রোজা রাখে না তুমি নিলে লস খাবা তুমি যদি নেও লস খাবা তখন আসলে নামাজ পড়ে না উল্টা পাল্টা খায় আমার পুরুষ পড়োশি তাহলে সব কথাবার্তা ফাইনাল বলছে না ওটা নেওয়া যাবে না দেখেন কোথায় আমি ঢাকায় কোথায় হুজুরগাল্লা কলকাতায় আপনারা যারা বলেন উনি রওশন জমিন না তাদেরকে বলছি আমি অনেকে বিশ্বাস করেন না না রওশন জমিন আরে উনি নাহলে কীভাবে জানলেন আমি কোথায় থাকি আর উনি কোথায় থাকে উনি বলছে না নেওয়া যাবে না মুর্শিদ সব জানেন এই বর্তমান হুজুর খেলার সম্বন্ধে বলতে চাই না উনি অনেক ওনারও হুকুম নিয়ে জীবনে অনেক কাজ করছি ইনশাল্লাহ দোয়া খাবেন না আপনারা যারা পীর ভাই আছেন মুর্শিদকে মানবেন উনি কামালিয়াত হাসিল করছেন আমাদের মতো সাধারণ লোক নয় যারা আমরা বলি আমরা সাধারণ আমাদের সাথে দেখা হয়েছে আপনার সাথে চলা ভেবেছে না উনি এখন অসাধারণ নাহলে কামেল মুর্শিদ হইতে পারতেন একবার দোষী বোন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা আবদিকা রাসূলি করিম সাইয়েদানা মাওলানা নবিনা মুহাম্মদ আলী ওয়া আলা বাইতি কামা সাল্লাইত সালাম তাবারক পুষিতা হুজুরের সাথে আরেকটা কথা বলি দেখেন আমার শরীরের এই লোম সব খারিয়ে যাচ্ছে মুর্শিদ কাকে বলে পুষিতা হুজুরের আমলে আমাদের ঢাকায় একটা প্রার্থনা সভা হয় তো ঢাকায় প্রার্থনা সভা হয় আমাদের দেশের নাম বলবো না এক আলেম উনি এমপি ছিলেন বিশাল বড় আলেম তো উনি আমাদের ফতোয়া দিয়েছেন যে এই করা যাবে না
মানে অন সব ধর্ম নিয়া আকানে আঞ্জমানের কথা মুসলমানদের একসাথে মিটিং করা যাবে না তো এই নিয়ে আমাদের মিটিং হলো সবাই পাঠাইলো আমি আসলাম মার্কেট স্ট্রিট তখন হুজুরগুলোর আমলে বসা আসলাম তো ওদিন রবিবার ছিল আপনি অনেকে হয়তো বা ছিলেন আমি জানি না ওদিন রবিবার ছিল আমাকে মাঝখানে বসাইলো হুজুরগুলো চারিদিকে মোল্লা সাহেবরা বসছেন ওয়াজিন সাহেব ওদেরকে ডাকলেন একটা মিটিং হইল সিদ্ধান্ত হইল যাই হোক অনেক অনেক কথা বলছেন সেটা বলতে চাই না হুজুরগুলো খুব রাগ করলেন রাগ করে আধা ঘন্টা রাগ করলেন রাগ করার পর আমরা দুরুসি পড়তেছি উনি দোয়া করলেন কিয়ামত পর্যন্ত চলবে প্রার্থনা সভা কিয়ামত আমাদের ওয়াজিনের মধ্যে মাওলানা সাহেবরা ছিলেন ওনারা আজকে দুনিয়াতে নাই ওনারা এটা বিরোধিতা করছেন না করা যায় না তখন উনি হুজুরগুলো রাগ হয়ে গেলেন চুপ মানে একজন বলছেন ধমক দিয়েছেন দিয়ে বলছেন চুপ তারপর দুরুসি পড়লেন দোয়া করলেন কিয়ামত পর্যন্ত চলবে এটা তো আনুষ্ঠানিক কথা বললাম আসল কথা যাচ্ছি এখন তো তখন আমাদের বৈশাখ হুজুরগুলো চিঠি লিখলেন যে না প্রার্থনা সভা চলবে কিয়ামত পর্যন্ত চলবে দেখেন আপনারা তো অনেকে জানেন না যে কী হয়েছিল সেই ঘটনা আপনারা যারা মিটিংয়ে ছিলেন আমি জানি না আগে ছিলেন হয়তো ওই দিন মনে কাকের কথা তো আমি ঢাকা এখানে বাসে উঠছি বাসে উঠে বেনাপোল পার হইলাম পার হইয়া পেপার কিনলাম আমার এখানে শরীরে লোম খাড়িয়ে যাচ্ছে ভাই পেপার কিনলাম প্রথম হেডিং এত বড় করে লাগছে যার নামটা বলতে চাইতেছি না কারণ যেহেতু ব্যাপার স্যাপার আলেম আছেন অনেক অনেক উনাকে পুলিশে ধরে ব্যাগ ট্যাগাত পিঠে গাড়িতে ঢুকাইছে বুঝে গেল রাগে ঠেউ দেখেছি এত বড় মোলানা কথা বলা যাবে না এত বড় মোলানা কথা বলা যাবে না মানে বুঝে গেল এত রাগ হয়েছেন ওই সময় আর কি যখন আসলাম দেখি যে প্রথম হেডিং পুলিশে তাকে ধৈরা পিটাইয়া গাড়িতে উঠাইছে যিনি আমাদের বলছে মুটা ধুয়ে গেছি আমরা ওকে ধৈরা পিটাইয়া গাড়িতে উঠাইছে এইলো হাক্কানি আঞ্জমান মুর্শেদ কি দশন জমি উনি সব জানেন সব দেখেন সব বুঝেন এত ঐশ্বরিক ক্ষমতা আমার মুর্শেদের কাছে আছে আমরা জানি না আমরা বলি আমাদের সাধারণ মানুষ না উনি অসাধারণ যা কাজ করবেন যা করবেন হুজুরগুলা হুকুম নিয়ে করবেন কোনোদিন লস পাবে না আর যদি হয়ও এটা আপনার জন্য মঙ্গল এই একটা কথা মনে রাখবেন আমরা যাই করি আমরা পীর ভাই মুর্শেদকে মানতে হবে যতক্ষণ মতো না মানবেন বুঝতে পারবেন না কামেল মুর্শেদ কী জিনিস কারণ এখানে এই জন্য বলা হয় ওলি আল্লাহ বলেন কাকান ওলি আল্লাহ কিসের দ্বারা মানার দ্বারা হুকুমের দ্বারা আমাদের জীবন পরিচালিত করতে হবে কোনো কাজে লস হবে না এবং দুনিয়ার কামিয়াব হবেন আখিরাত কামিয়াব হবেন এইরকম আমাদের জীবনে বহু ঘটনা আছে পুরীতে হুজুরগুলো সম্বন্ধে এই বর্তমান হুজুরগুলো সম্বন্ধে যাই হোক বলতে চাই না আপনারা সময় কম মুর্শিদকে মানবেন মানার মতন মানবেন একবার দোষী বলেন আল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া نستাইনুহু ওয়া نستাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا صلى الله تعالى عليه وسلم عبده ورسوله فقد قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد
بسم الله الرحمن الرحيم إنا أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون وقال النبي صلى الله تعالى عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة وقال الله تعالى أيا في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما حقا يدرس اللهم صل وسلم بارك على عبدك رسول الكريم عبد العالمين شفي المظلمين سيدنا مولانا النبي محمد وعلى آله وآل بيته وأولاده وذريته كما صليت وسلمت وباركت وحمدت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد مصطفى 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 سيد الأولين سيد الآخرين سيد الأولين سيد الآخرين اوہ شمس دوجا اوہ بدر دوجا اوہ آلہ نبی اوہ آلہ نبی تجھا کوئی نہیں تجھا کوئی نہیں مصطفیٰ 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 اللہم صلی و صلی بارک اللہ عبدی کا رسول رحمت العالم شفیع المظلمین سیدنا مولانا نبینا محمد و علی و اہل بیتی و اولادی و ذریتی و زوجی و صحبی اولی امتی اجمعین کما صلیت و سلمت و بارکت رحمت علی سیدنا ابراہیم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد উপস্থিত আমার মসজিদ কিবলাগণ এবং সামনে উপবিষ্ট আমার মুমিন মুসলমান ভাইরা দেশ এবং বিদেশ থেকে আগত আমার মসজিদের তহিদের জনতা আজকে এই রণবক্স মেহমান যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র উরসিকুল মজলিস হেদায়েতের মজলিস নূরের মজলিসে আলোর মজলিসে আমাদেরকে একীভূত করেছেন এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি সকলে বলি আলহামদুলিল্লাহ আমার মধ্যে সে ইলম নেই সে জ্ঞান নেই সে হাইসিয়াত নেই যে আপনাদের সামনে ওয়াজ নসিহত করে শোনাব এ দরবার আদবের দরবার তাজিমের দরবার যে যতটা আদব করবে তাজিম করবে আমাদের পুরো বক্তব্য সাহেব বলছিলেন মাটি হতে হবে মাটি হয়ে যাও পায়ের তলার মাটি হয়ে যাও এই দরবারে যে যতটা আদব করবে আল্লাহ পাক তার ইজ্জত আল্লাহ আরো বলন্দ করে দেবে আমার মুর্শিদিনা সাহা সুফি মুফতি আজান গাসি রহমতুল্লাহ আলাইহ
তার জমিদারি তার ইলম সমস্ত কিছু মাটিতে মিশিয়ে দিয়েছিলেন পায়ের তলায় মিশিয়ে দিয়েছিলেন দুনিয়ার কোনো ইজ্জত কোনো সম্মান কিছু চাইলেন না কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টি আল্লাহর রেজাবান্দি হাসিল করার জন্য বলুন সুবহানাল্লাহ আর সেই শরীর জঙ্গল ১৪টি বছর তিনি রিয়াজাত করে ফলে আজকে আমরা এরকম একটা জান্নাতের বাগান আমরা পেয়েছি সৌভাগ্য হয়েছে তাহলে আমরা কোথায় পড়ে থাকতাম এই জান্নাতের বাগান তিনি আমাদেরকে তৈরি করে রেখে দিয়েছে এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর সদ সালা তাত বেরিয়া দুনিয়ার মানুষেরা জগতের মানুষেরা আমরা কাজে কর্ম ব্যস্ত কেউ কৃষি কাজ করি কেউ চাকরি করি কেউ নুকরি করি সময় যদি পাও কিছু ক্ষণের জন্য যদি একটা সময় মুহূর্তের জন্য আল্লাহর ওলির দরবারে যদি আদবের সঙ্গে বসে যাও তাহলে তোমার নামে আমলে এক শত বৎসরের বেরিয়া ইবাদতের সব তার আমল নামেই লিখে যাবে বলুন সুবহানাল্লাহ এক শত বছর আমরা বাঁচবো কি তার কোনো গ্যারান্টি নেই এই মজলিসে যদি আমরা আদবের সঙ্গে বসি কোনো গুঞ্জন নাই কোনো আওয়াজ নেই কিছু বলার দরকার নাই বোবা হয়ে থাকো বোবা হয়ে থাকো কথা বলো না বেশি কথা বলতে যেও না আল্লাহর ওলির দরবারে ব্যাধি হয়ে গেলে ক্ষতি হয় এই জন্য আল্লাহ রসুলের দরবারে সাহাবীরা চুপচাপ হয়ে থাকতেন কোনো কথা বলতেন না জানলেও বলতেন না যদি নবী যদি অসন্তুষ্ট হয়ে যায় হযরতে আবু যার গাফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্তাফা আল্লাহর নবী সাহাবী ছিলেন বুজুর্গ মানুষ ছিলেন বয়স্ক মুরব্বী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কে একটু কটু কথা বলেছিলেন এ বেলাল তুই তো কালো দেখতে ভালো না ড্রেস ভালো নয় মুখটা থোপড়ানো হ্যাঁ এই যে একটা কালো কথা বলেছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ হয়ে গেলেন কিছুই বললেন না কালো বেলাল কালো তুই তো কালো এই কথাটা আমার রসুলের দরবার কানে পৌঁছেছে হাউ হাউ করে কাঁদছেন নিজের অন্তরের কান্না মনের ব্যথা আল্লাহর রসুল জানতে পেরেছেন আল্লাহ নবী সাহাবীদেরকে ডেকে বললেন বেলালকে ডাকো কি গো বেলাল কি হয়েছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ দয়ার নবী গো আমি কালো আপনার এক সাহাবী আমাকে কালো বলেছে বেশি বাড়াবাড়ি করো না বেশি কথা বলতে যেও না কালো তুই আমার মনে এমন একটা ব্যথা পেয়েছি অন্তরে হুজুর আমি বলতাম না হুজুর আপনি জানতে চাইলেন বললে বললাম আল্লাহ নবী ধমক দিয়েছিলেন রেগে গিয়েছিলেন চোখটা বড় বড় হয়ে গেল আল্লাহ রসুল দেখে বললেন ওয়া আবুজান তুমি বেলালকে এমন কথা কেন বললে আল্লাহ নবী রাগান্বিত হয়ে গেলেন অসন্তুষ্ট হয়ে গেলেন আবু যার গাফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থরথর থরথর করে কাঁপতে শুরু করলেন যিনি বিশ্ব নবী দয়ার নবী আমি আবু যার গাফারি আমার প্রতি অসন্তুষ্ট খোদা আমার আল্লাহ তো আমার প্রতি অসন্তুষ্ট সুতরাং
আমার কোনো দাম নাই আমার কোনো মূল্য নাই আবু যার গাফারি হাউ হাউ করে কাঁদতে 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 মসজিদে নববী শরীফে জামাতের সঙ্গে যখন নামাজ আদায় হয়ে গেল আল্লাহর হাবিব ইমামতি করলেন একের পর এক সাহাবীরা জিজার গেট দিয়ে মসজিদে নববীর গেট দিয়ে বার হয়ে যাবে আবু যার গাফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় তিনি কি করলেন দরজায় টান টান হয়ে সোডান শুয়ে পড়ে আছে জোরে বলেন শুয়ে পড়ে আহ আমি কি বিয়াদবি করেছি আমার রাসূল অসন্তুষ্ট খোদ আল্লাহ তো আমার প্রতি অসন্তুষ্ট আমার কোনো মূল্য নেই আমার এই পাক জবানের কথা দ্বারা যে আমি আর এরাকে চাই না সমস্ত আল্লাহর নবী যত সাহাবী আছে আমি আবু যার গাফারি আমার বুকের উপরে পা দিয়ে মেড়িয়ে চলে যায় যাতে আমার মধ্যে যত অহমিকা অহংকার গর্ব যেন আমার মধ্যে নিস্তাবুত হয়ে যায় কি অহংকার আমাদের মধ্যে সাহাবী হুজুরদের মধ্যে এরকম ছিল বাবা আমার হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহু তিনি একটু বেটে ছিলেন আল্লাহর নবী বলেছেন আনা মদিনাতুল ইলম ও আলিউন বাবুহা আমি মদিনার এই রাজ্যের শহর আর সেই শহরের গেট হলো আমার আলী জোরে বলুন না এটি জোরে হবে না তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একটু উঁচু ছিল লম্বা ছিল সামান্য শর্ট ছিল আলী কারামাল্লাহু ওয়াজহু এই দেখেন এই সমস্ত নবীর আদর্শ কি আমাদেরকে শিখিয়ে দিয়েছে এখানে কোনো বিদ্বেষ নেই কোনো হিংসা না কোনো রাগ বাচ্চা নয় একটু মস্করা করতেন বা একটু মজা করতেন তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে আলী কারামাল্লাহুকে বলছে একটু একটু শর্ট ফিগার তো তো বলছে যে আলী তুমি আমাদের মাঝে থাকলে তোমাকে পাত্তা পাওয়া যায় না দেখতে পাই না দেখতে পাওয়া যায় না লা না এই লাম আলিফ লা নুন এই নুন ছোট একটা ছোট তো তো বলছে যে আলী তোমাকে আমার পাশে তোমাকে দেখতেও পাই না আল্লাহ কি হিকমত দিয়েছে হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু বলছে লাউ কানা নুন ও কানা লা তোমাদের মাঝে যদি আমি আলী নুন না থাকতাম তাই তোমাদের কোনো অস্তিত্ব থাকতো না বলি সুবহান আচ্ছা লা মানে তো নেই কিছুই নাই কোনো অস্তিত্ব ছিল না তোদের মাঝে আমি নুন আছি বলে তো তোদের একটা অস্তিত্ব এসেছে মানে আমরা সবাই হয়েছি জোরে বলি এই মসজিদের দরবার সবাই সমান এখানে ছোট বড় কিছুই নয় বাপজি আমার আল্লাহ নবী বিশ্ব নবী আমার রহমাতুল লিল আলামিন ইসলামের জন্য কি কষ্ট করেছেন মেহনত করেছেন বর্তমান গদ্দিনিসিন মৌজুদা হুজুর কিবলা দামাত বারাকাতুহুম আলিয়া প্রায় বয়ান করছেন আল্লাহ রাসূল পাত পেটে পাথর মোবারক বেঁধেছে পাথর বেঁধেছে খুদার জ্বালান একটা নয় দুটো নয় তিনটে তিনটে পাথর বেঁধেছে আল্লাহ নবী এক সময় বসে নামাজ পড়ছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হয়ে গেলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার জীবন হতে আমি কোনোদিন আপনাকে বসে বসে নামাজ পড়তে দেখি নাই আপনি বসে কেন নামাজ পড়ছেন আল্লাহর নবী আল্লাহর হাবিব আবু হুরায়রা দেখো কেন আমি নামাজ পড়ছি জুব্বাটা উঁচু করে দেখালেন আল্লাহর হাবিবের পেটে তিনটে পাথর বাঁধা আছে এমন অবস্থায় ইসলাম প্রচার করেছে
কি অবস্থাতে দিন কাটিয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় জাজ্জার জাজ্জার করে চোখের পানি পড়তে লাগলো। ইয়া রাসূলুল্লাহ বিয়াদবি মাফ করে দেন, বিয়াদবি মাফ করে দিন। এদিকে উমাইয়া হযরত বিলালকে এত অত্যাচার করছে, উত্তপ্ত বালুকার উপরে শুয়ে দিয়ে তাকে এত নির্যাতন করা হচ্ছে, কিন্তু আল্লাহ নবীর সামনে দিয়ে যাচ্ছে কিছুই বলেন না। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ আপনাকে এত আমি ভালোবাসি, কিন্তু আপনি আমার দিকে তাকান না, তাকান না। আল্লাহর হাবিব বলে, বেলাল উমাইয়া তোমাকে এত কষ্ট দিয়েছে, তোমাকে এত নির্যাতন দিচ্ছে, আমি নবী রাসূলুল্লাহ যদি তোমার সামনে যাই তাহলে তোমার আরো কষ্টের মাত্রা হবে, আরো বেড়ে যেতে পারে। কিন্তু আমি জানি তিনি ফুরসত পেল দুটো রুটি এনে রাতের অন্ধকারে আমার রসুলের দরবারে উপস্থিত হয়ে গেলেন। জোরে বলুন, যে বেলালকে রড পুড়িয়ে আগুন গরম করে ছ্যাক দিচ্ছে, উত্তপ্ত বালুকার উপরে শুয়ে রেখে ছেড়ে দে ইসলামকে ছেড়ে দাও, কিন্তু সেই বেলাল নিজে না খেয়ে এই খবরটা যখন পৌঁছে গেল রসুলের পেটে তিনটে পাথর মোবারক বাদা, এত ভুকা। আমি বেলাল, আমি দুনিয়ায় থেকে চলে গেলে ইসলামের কোনো ক্ষতি হবে না, কিন্তু না না, আমার রহমাতুল লিল আলামিন, আমার দয়ার নবী, আমি কোনোদিন আমি খেতে পারবো না। আমার রাসূল যখন না খাওয়াতে পেটে পাথর বেঁধেছে, আমি এই দুটো রুটি পাই সমস্ত দিনে, আমি বেলাল খাবো না। তিনি চলে গেলেন আল্লাহ রাসূলের দরবারে, গভীর রাত্রে গিয়ে বলেন, আসসালাতু আসসালামু আলাইকাম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকাম ইয়া হাবিবাল্লাহ হুজুর। আল্লাহ নবী বলেন, এত রাত্রে কে আমার ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছে? হুজুর আমি বেলাল। হ্যাঁ, তুমি চলে এলে উমাইয়া তোমাকে আরো কষ্ট দিবে। বলে, হুজুর আমার কিছু দেয় না, দিনে দুটো রুটি দেয়, সেই রুটিটা আমি নিয়ে এসেছি। হুজুর আমি খবর শুনেছি আপনি না খাওয়ায়, আমি বেলাল চলে গেলে ইসলামের ক্ষতি হবে না, আপনি চলে গেলে ইসলামের বড় ক্ষতি হয়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে বলুন। আল্লাহ নবী ওই সময় ওই রুটিটা বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি নেন, আপনি খান, একটু ক্ষুধা নিবারণ করুন, শুকনো রুটি, শুকনো রুটি। কি নবী আমার, কি দয়া নবী আমার, কি রহমাতুল লিল আলামিন! দেখেন, শুধু আমার নবী নয়, আপনার নবী নয়, কুল কায়নাতের নবী, বিশ্ব নবী। একটু জোরে বলুন সুবহান। বেলাল হযরত আবু হুরায়রা রয়েছে, বেলাল আছে, এমন সময়তে একটা মৌমাখি, মধু, একটা মৌমাছি এসে ভন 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 করতে শুরু করেছে। আল্লাহ নবী সাহাবি বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আপনাকে কামড় দেবে, আপনাকে আঘাত করবে, এটা কি মেরে দিব, মেরে দেব? আল্লাহ নবী সালাকু বলছে, না না না, ও আমার সাহাবি, মেরো না, মেরো না, তোমরা জানো না, জানো না, ওটা হলো মধুমক্ষি, ওটা হলো মৌমাছি। আমার কানে কানে বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বেলাল যে আপনার জন্য না খেয়ে দুটো রুটি এনেছে, এই শুকনো রুটি নিয়ে এসেছে, আপনি কেমন করে খাবেন? যদি আপনি অনুমতি দেন, আপনার সাহাবিকে আমার পিছু পিছু আমাকে সঙ্গে পাঠিয়ে দেন, আমার মৌচাকে অনেক মধু আছে, ওই মধু দিয়ে আপনি রুটিটা খেয়ে আপনার ক্ষুধাকে নিবারণ করুন। তিনি পশুর নবী, জঙ্গলের নবী, পশুপক্ষীর নবী, শুধু আমার নবী নয়, মুর্শিদ শুধু আমার নয়, সুফি আজম গাছ রহমতুল্লাহ সারা বিশ্বের বলি, সুফি আজম গাছ রহমতুল্লাহ শুধু আমাদের ব্যক্তি হিসেবে নয়, সারা বিশ্বের আল্লাহর ওলি তিনি, তিনি সবার, কারো দোষ নয়, কারো দুশ্মনও নয়, কারো দোষ নয়, কারো দুশ্মনও নয়, তিনি সবার জন্য আল্লাহর ওলি। জোরে বলেন, আমরা আল্লাহর
কে ভালো না বাসতে পারলেও যে আল্লাহ তোমার একজন ওলি বান্দার তারও আমরা ওলি তার বন্ধু হিসেবে আমরা এই দরবারে এসেছি জোরে বলুন আল্লাহ আমরা যত গুনাহ করি অন্যায় করি না কেন তুমি তো বলেছো ওলি দরবার গেলে সেই ওলি হাত উঠাতে দেরি হয় আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে না আমার নবী আপনার নবী দুজাহানের বাদশা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করতেছেন আহা ওযু করছেন এ দেখেছেন না আমাদের পীর ভাইরা সমস্ত ওইসব পায়ে দিয়ে আছে মোজা চামড়ার মোজা ওই চামড়ার মোজাটা হুজুর খুললেন ওযু করছেন সামনে হযরতে আবু বকর এ বাদে হযরত উমর ফারুক হযরত তলহা হযরত জুবায়ের এরকম সবাই হুজুরকে ওযু দেখছেন আল্লাহ রাসূল আল্লাহর ওলিরা যখন কাজ করে আমরা দেখি পিছনের দিকে আমরা ফলো করি ফলো করছি এমন সমাতে দেখা যায় কারো লক্ষ্য নাই ও বাবাজিরা এই কথা বলে আমি বসে যাব আমি আপনাদের বেশি সময় নিতে চাই না কি নবী প্রেমিক দেখেন কি আল্লাহর নবীর ইশকে দেওয়া না মদিনা প্রেম কাকে বলে আল্লাহ ওলিদেরকে কে কত ভালোবাসে এবং আল্লাহ নবীকে কে কত ভালোবাসে আবু বকর দাঁড়ানো ওমর ফারুক দাঁড়ানো আল্লাহ নবী ওযু করছেন মোজাটা খুলে মোজা থেকে খুলে ওযু করছেন এমন সময়তে তিনি ওযু করতে করতে হঠাৎ করে দেখা গেল একটা বাজ পাখি উড়ে এসে একটা বাজ পাখি উড়ে এসে আল্লাহ নবীর ওই কদম মোবারকে ওই মোজা মোবারকটা নিয়ে তিনি কি করলেন আসমানে উঠে চলে গেলেন বহু উড়ে চলে গেলেন হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রেখে আগুন হয়ে গেল এত বড় কঠিন মানুষ সহ্য হলো না তিনি বড় বড় চোখ বার করলেন এত বড় সাহস আমাদের মাঝ থেকে আল্লাহ নবী ওযু তো শেষ হয়ে যাচ্ছে ডান পাদুকা মোবারক ধোয়া হয়ে গেল বাম পা ধোয়া হয়ে গেলে এবার তো জুতো পরিধান করবে এত বড় বিয়াদব আমাদের মাঝ থেকে এই বাজপাখিটা আমার রসুলের ওই আপনার মোজা মোবারকটা নিয়ে চলে গেল এমন সময় আল্লাহ নবী আল্লাহ রসুল বাম পা যখন ধোয়া হয়ে গেল আবু বকর ও উমার হয়ে গেছে এবার প্রস্তুতি নিতে হবে এমন সময় তিনি বেজ্জিত হয়ে গেলেন হায় আমার রসুল কি পাই দেবেন কি পাই দেবেন কিন্তু এটা আমার আপনার ধারণা কিন্তু না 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 আমার আল্লাহর হুকুমে ওই বাজ পাখিটা সা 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 করে সে আল্লাহ নবীর ওই কদম মোবারকের মোজা মোবারকটা আল্লাহ নবীর সামনে হাজির করে দিলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় ওই চিলটাকে বাজ পাখিটাকে পাটা ধরে নিয়ে এমন করে আশ্রয় দিবে এত বড় সাহস বিয়াদব আমার রসুলের মোজাটি নিয়ে চলে গেলি আমার রসুল কি পাই দিবে এত বড় সাহস তোর কে হিম্মত দিয়েছে ওই বাজ পাখিটা আল্লাহ দরবারে দোয়া করলো গো আল্লাহ আজকে নবীর ওই খলিফা উমর আমার তো মেরে দেবে শেষ করে দিবে আল্লাহ আমার জবানটা দেন আল্লাহ আমার বাক শক্তিটা দেন আমার কথা বলার ক্ষমতা দাও আল্লাহ ওমর এত রাগি সে তো আমাকে আর বাঁচতে দেবে না জোরে বলুন দেন এটি তখন ধরেছে তার ঠ্যাং ধরেছে ধরে ফাড় দিবে উমর ফারুকের কাছে চালাকি নাই ফাড় দিবে আল্লাহ রসুল বলছে থামাও খামোশ ওমর চুপ হয়ে যাও আমি শুধু তোমাদের মাঝে নবী নই আমি কুল কায়নাত পক্ষী কুলের নবী জোরে বলুন আল্লাহর কাছে চাইলেন আল্লাহ আমার শক্তি দেন পাওয়ার দেন ওমর তো আমাকে মেরে দিবে পাকড়ে ফেলেছে তো আর উপায় নাই তখন বলছে ওই সময় ওই পাখিটা বলল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ও আল্লাহ নবী সাহাবীরা আল্লাহ নবী ওযু করছেন আপনার তো পিছে দেখছেন ফলোয়ার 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 কিন্তু না না ওর মাঝেতে
আল্লাহ নবীর ওই জুতা মোবারকের ভিতরে একটা পাহাড়ি সাপ বিষধর সাপ ঢুকে রয়েছে আমার রাসূল যদি ওই জুতা যদি পরিধান করে আমার রাসূলের কে আঘাত করে দিবে আল্লাহ রাসূলকে দংশন করে দিবে আমি উপর থেকে আমার দৃষ্টি যত দূর গিয়েছে আমি চলে আসলাম আমার দয়া নবী যাতে আঘাত না হয় আমার নবীর যদি কষ্ট না পায় এই জন্য করে ও আল্লাহ নবী সাহাবী উমার শোনো এই জন্য আমি জুতোটা নিয়ে বহু উঁচু গিয়ে একটা সাগরের মধ্যে ফেলে দিয়ে তাকে মেরে ছেড়ে দিয়ে আমি আবার ফিরে দিয়েছি এই চোখ এটা আমাদের চিন্তা ভাবনা আমরা শুধু জাহেরি দেখি বাতিনি বলি এই বাতিনি চোখ তৈরি করতে হলে এরকম কামেল ওলি আল্লাহর দরবারে বসতে হবে জোরে বলুন ওলি আল্লাহর দরবারে আসতে হবে সে যত দূরে থাক তার দিল যদি থাকে অন্তর যদি থাকে তাওয়াজ তার রুহানি তাওয়াজ এবং রুহানি ফয়েজ সে অবশ্যই সে পৃথিবী যে প্রান্তে থাক আল্লাহ পাক তার সে অন্তরে রুহানি তাওয়াজ মুর্শিদের নেক তাওয়াজ এবং রুহানি ফয়েজ সে পেতে থাকবে জোরে বলুন শাবল শিবপুর রহমতুল্লাহ আলাইহ পুশিদা হুজুর কিবল রহমতুল্লাহ আলাইহ ইন্তেকালের পর আমরা বলি আল্লাহর ওলিরা দেখেন কি আল্লাহর ওলি তিনি কত আল্লাহর ওলি তারা ছিলেন আমাদের কবরে গেলে মনকের নাকিরে সে সওয়াল জবাব হবে মান রব্বুকা মান দীনুকা ওমান নবীয়কা মা দীনুকা ওমান নবীয়কা তোমার রবকে তোমার দিন কি তোমার নবীকে প্রশ্ন সওয়াল জবাব হবে না আহা আল্লাহর ওলিদের দেখে শান এই পুরো বক্তা সাহেব বলছিলেন সুফি আজান গাসি রহমতুল্লাহ আলাইহ যে নূর সুফি মুয়াজ্জিন রহমতুল্লাহ সেই নূর সুফি মুয়াজ্জিন রহমতুল্লাহ যে নূর সুফি আফিস রহমতুল্লাহ সেই নূর সুফি আফিস রহমতুল্লাহ যে নূর হযরত শাহ সুফি পুশিদা শাবল শিবপুর রহমতুল্লাহ সেই নূর এবং শাবল শিবপুর রহমতুল্লাহ যে নূর সুফি গদ্দিনিশির মৌজুদা দামাত মাস্টার সাহেব বারকাতাহুম সব একই নূর তো হুজুরের খোয়াব হচ্ছে শুনুন যিনি বর্তমান হুজরা মোবারকে আছেন তিনি খোয়াব দেখছেন খোয়াব এই ভালো করে শুনুন না আপনারা একই শুনবেন আবার অনেকে মাসলা আবার মামলা দূরে যাবে নাকি ফতোয়া দুনিয়ায় কত ফতোয়া বেরিয়ে যাবে এ দরবার এখানে ফতোয়া নাই আবু হুরায় আবু হানিফা রহমতুল্লাহ আলাইহ তিনি মশলায় তিনি বলেছে যদি একটা কাতরা পরিমাণ যদি নাপাক লেগে থাকে সেটা শরিয়াতের মশলা ঝাড়ি দিলে হয়ে যাবে আর আবু হানিফা রহমতুল্লাহ তিনি বলছে যে না এই এটা হলো হুয়াল শরিয়াত আর হুয়া যাকাত তাকওয়া এই পরেজগারিটাই হলো এটাকে পানি দিয়ে ধৌত করা জোরে বলুন এ দরবারটা তবে তাকওয়ার দরবার এ দরবার ওলিয়াল্লাহর দরবার হুজুর ইন্তেকাল করলেন বর্তমান মৌজুদা হুজুরকে বললাম মাস্টার সাহেব দামাত বারকাত হুম আলিয়া আমার কেন বলছিলেন না আমরা দেখছি সাধারণ কোনো নয় এবং অসাধারণ এ জায়গায় সবাই থাকতে পারে না আল্লাহ দেখে মনোনয়ন করে সে এই জায়গায় বসে জোরে বলুন হুজুর স্বপ্ন দেখছেন পশিদা শাবল সিংহপুর রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের কয়েক মাস পরে হুজুর আমার বর্তমান হুজুর কিমলা স্বপ্ন দেখছেন খব দেখছে হুজুর একটু কি খবর কবর আপনার সঙ্গে কেমন মোয়ামেলা করেছে হুজুর কাসফের মাধ্যমে হুজুর আমার জানতে চেয়েছেন বর্তমান মৌজুদা গদ্দিনিশীন মাস্টার সাহেব দামাত বরকত হুম আলিয়া শাবল শিবপুর হুজুর রহমাতুল্লাহ আলাই বলতেছে এমন কথাটা আমাকে জিজ্ঞাসা করো না বরঞ্চ বলো কবরেতে কি ঘটনা ঘটে গিয়েছে জোরে বলুন
মাস্টার সাহেব দামাত বরকাতু মুমালিয়াকে হুজুর লক্ষ্য করে বলেছিলাম দেখো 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 না আমার প্রশ্নটা আল্লাহ আল্লাহ রাসূলের কি জিজ্ঞাসা করা সত্ত্বেও আল্লাহ রব আমার রব্বি আল্লাহ ইসলাম ও দ্বীনি আর নবী হলো মুহাম্মাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু শুনে রেখে দাও ও মাস্টার সাহেব দামাত বরকাতু হাম হুজুর আমার মুরাকাবা মুশাহাদা মাধ্যমে হুজুর বললেন এই প্রশ্নটা জিজ্ঞাসা না করে আমার অবস্থাটা কেমন ঘটনা ঘটে গিয়েছিল আল্লাহ রাব্বুল আলামিন তরফ থেকে একটা জান্নাতি হাওয়া একটা জান্নাতি নূর জান্নাতের নূর আলোটা আমার কবরের মধ্যে ফিট করে দেওয়া হয়ে গিয়েছিল আল্লাহর জান্নাতে বিছানাটা আমার কবরের মধ্যে ফিট করে দেওয়া হয়ে গিয়েছে আল্লাহর অলি যারা হয়ে যায় আল্লাহর মাহবুব বান্দা যারা হয়ে যায় ও বাবা জিনা তাই বলি একটু চিন্তা ভাবনা করবেন গভীর চিন্তা মনোযোগ দিবেন আল্লাহ ওয়ালা যারা হয় আল্লাহর আশিক বান্দা যারা হয় ইন্না আউলিয়া আল্লাহে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইহজানুন তাদের কোনো ভয় নাই তাদের কোনো চিন্তাও নাই একটু জোরে বলুন সুবহান সেই ওলি আল্লাহর দামান যেন ধরে রাখতে পারি মুর্শিদের বাণী এ আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজকে কায়েম করা হালাল রুজি খাওয়া এই কোরআনের ওজিফা সাধ্যমতো পরহেজগারি করা যদি করতে পারি ইনশাআল্লাহ আপনারাও আল্লাহর ওলি হয়ে দুনিয়া থেকে বিদায় নেবেন আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দেন জোরে বলুন আমিন আসসালামু আলাইকুম হাক্কানি দরুদ আল্লাহ الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستغفره آدي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون قال رسول الله صلى الله تعالى عليه وسلم من تواضع لله رفعه الله فهو في نفسه صغير
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شافي المذنبين سيدنا ومولانا ونبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وذريته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد مٹا دو اپنی ہستی کو اگر کچھ مرتبہ چاہو کہ دانا خاک میں میلے مل کر گنجر ہوتا ہے گلے خوشبو اے درہما میں روزے رسید از دست محبوب بدستم بدو گفتم کہ مشکے یا عبیری کہ از بوی دلویزے تمستم بگفتا من گلے ناچی سبودم ولیکن مد تیبا گل نشستام جمال ہم نسی در من اثر کر وگر نا من ہم خاکم کے ہستام اللہ تعالیٰ دربارے وشن کو اغنی تو شکر و سجود یا رب العالمین আমাদের কে অত্যন্ত দয়া করে মায়া করে মহব্বত করে আল্লাহর ওলির দরবারে আশার মতো বসার মতো তৌফিক দান করলেন সেজন্য রব্বুল আলামিনের দরবারে কালিমাতু শুকুর আদায় করি সকলেই বলি আলহামদুলিল্লাহ এখানে আসলে বয়ান করতে আসিনি বরং কিছু ইবরত হাসিল করতে এসেছি জগা জি লাগানে কি দুনিয়া নেহি जगा जी लगने की दुनिया नहीं इबरत की जाए तमाशा नहीं कारण यही मस्तिष्क रंग तमशार मस्तिष्क नय एटा इबरत हासिल करार मस्तिष्क कथा बोलें ठीक नहीं এখানে বয়ান করে কিছু দেওয়ার মতো না এখানে নেওয়ার মতো অনেক কিছু আছে সুবহানাল্লাহ অনেকেই হয়তো ভাবতে পারেন বাংলাদেশ থেকে আসে এরা আর কি মহব্বত করে আমার পূর্বে আমার কারণ ভাই কিছু ঘটনা বলছে এরপরে আমিও একটা ঘটনা বলি তার আগে বলি হাক্কানি দরবারে আসার পূর্বে বড় বড় বয়ান করেছি এখন বয়ানের সেই খায়েশ নাই আমার নাইবে মুতাল্লি একদিন আমাকে কথা প্রসঙ্গে বলতেছিলেন আমি বললাম যে শুনেন আপনার মসজিদে আসার পরে অর্থাৎ হাক্কানি মসজিদে আসার পরে এখন বাথরুম পরিষ্কার করি আর এই রিয়াজি এক সময় এমন ছিল মসজিদের সভাপতির ক্ষমতা ছিল না যে আপনি এই মসজিদের বাতির সুইচটা অফ করেন এই কথা বলার ক্ষমতা ছিল না আমি যখন আসছি তখন খুব বুমবাং নিয়ে চলতাম মৌলানা হাজি সাহেব বসতে আছে আমার বললো আপনার এই বুমবাম বেশিদিন থাকবে না কারণ আগে তো প্রাইভেট কার নিয়ে যাইতাম সেরকমভাবে সাজা গুজে যাইতাম তো সেই দরবারে আসার পরে এটা বলা লাগছে না আস্তে আস্তে এমনিই ঠিক হয়ে গেছে তো একদিন বয়ান করলাম হারাম হালাল সম্পর্কে বয়ান করার পরে আমার পার্শ্ববর্তী এক ইমাম বড় বক্তা মরণ হাদিস সাহেব জানে ঘটনা
তারা বয়ান করলো আমাদেরকে পিটায় পিটায় বাংলাদেশ থেকে বিদায় করে ইন্ডিয়া পাঠায় দিবে। এই খবর কমিটির কানে চলে গেল। আমাদের সম্মানিত আজিজ ভাই উপস্থিত, আমাকে আজিজ ভাই বলল রাগ করা যাবে না, কুরআন এবং হাদিসের মাধ্যমে তাদেরকে জবাব দিতে হবে। পরের সপ্তাহ কুরআন এবং হাদিস দ্বারা বয়ান করলাম, এটা থামিয়ে গেছে আলহামদুলিল্লাহ। কিন্তু যেই লোকটা আমাদেরকে পিটিয়ে বাহির করতে চাইছিল, ছয় মাস না যেতে যেতেই ওই প্লাট বিক্রি করে অসম্মানের সাথে সেই এলাকা থেকে বিদায় গ্রহণ করতে হয়েছে, সেটা সেই দরবার। ধরে বলেন না সুবহানাল্লাহ। এই দরবার থেকে কি দেওয়া হয়? এই দরবার থেকে মানুষকে আদব শিক্ষা দেওয়া হয়, এই দরবার থেকে জান্নাতের রাস্তা দেখিয়ে দেওয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। যে কথাটা বলতেছিলাম, আমি গত সপ্তাহে যে আলোচনা করতেছিলাম শেষ করতে পারি নাই, আজকে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, জানি না সে পর্যন্ত যাইতে পারি কি না। মান তাওয়াযা লিল্লাহি রাফাহুল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, মান তাওয়াযা, যে নিচু হয়, যে নিচু হয়, যে নরম হয়, রাফাহুল্লাহ, আল্লাহ তাআলা তার সম্মান আর ইজ্জত উঁচু করে দেয়। তাকাব্বরি করো না, অহংকারী করো না, বরং নিচু হয়ে যাও, আল্লাহ পাক তোমার সম্মান আর ইজ্জত বৃদ্ধি করে দেবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আর কি হবে? ফাহুয়া ফি নাফসিহি সাগীর। তুমি যখন ছোট হয়ে যাইবা, তোমার কাছে নিজেকে নিজে ছোট মনে হইবে, আরে আমি এত বড় ছিলাম, এখন আমি অপদস্থ হইতেছি, নিচু হয়ে গেছি। আল্লাহর নবীর হাদিসের সাথে ঘটনাগুলি মিলান দেখবেন সুন্দর করে মিলে গেছে। ফি নাফসিহি সাগীর, তুমি যখন নিচু হয়ে যাইবা, নিজের কাছে অনেক ছোট মনে হবে। আল্লাহর নবী বলেন, ওয়াফি আয়ুনিন নাস আযীম, তুমি নিজেকে নিজে ছোট মনে করবা, আল্লাহ পাক মানুষের চোখের সামনে তোমাকে ইজ্জত আর সম্মান দান করে দিবে। কার কথা? আল্লাহর নবীর কথা। ওয়ামান তাকাব্বারা, আর যদি অহংকারী করো, গৌরব করো, আমার মতো আর কেউ নাই, তুমি মনে করতেছো তুমি একটা কিছু না। ওয়ামান তাকাব্বারা, যে ব্যক্তি অহংকার করবে, আল্লাহ তাকে নিচু বানিয়ে দিবে, সম্মানহীন করে দিবে, বেইজ্জতি করে দিবে। ফাহুয়া ফি আয়ুনিন নাসি সাগীর। কি বলে? আল্লাহর নবী বলেন যে তাকাব্বরি করবে, আল্লাহ পাক তাকে নিচু বানিয়ে দিবে, মানুষের চোখের সামনে তাকে ছোট বানিয়ে দিবে, আর সে নিজেকে নিজে অনেক বড় করবে। কিন্তু আল্লাহ রাসূল বলেন মানুষের সামনে সে ছোট থাকবে। কথাগুলি মিলে কি মিলে না? হ্যাঁ, এই জন্য কি করা লাগবে? নিজেকে নিজে ছোট মনে করা লাগবে। যাই হোক, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। দরবারে আসার পরে মুর্শিদ আমাদেরকে কি দিলেন? কুরআনি ওযিফা দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কুরআনি ওযিফাটা কি আপনারা জানেন? আমি অলিগঞ্জ, যেহেতু ওই অলিগঞ্জ মসজিদের মধ্যে শতেকটানির উপরে মুফতি মাওলানা থাকে, আমজন থাকেই ওই এলাকার মধ্যে, বড় বড় মাওলানা এখন ব্যবসা বাণিজ্য করে মুফতিরা, এই জন্য কোরআন হাদিস থেকে কথা বলতে হয়। আর আমাদের কমিটির থেকে নির্দেশনা দেওয়া আছে, বাহিরের কথা আলোচনা দরকার নাই, কোরআন হাদিস থেকে কথা বলবেন। আর কোরআন হাদিস থেকে কথা বলাই আল্লাহর নবীর শিক্ষা হলো, খাইরুল কালামে কালামুল্লাহ ওয়া হাইয়া খাইরুল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলেন, খাইরুল কালামে কালামুল্লাহ, সবচাইতে উত্তম আওয়াজ, সবচাইতে ভালো আওয়াজ হলো আল্লাহর ওয়াজ। কার ওয়াজ? সবচাইতে উত্তম বয়ান কার বয়ান? আল্লাহ পাকের বয়ান। আল্লাহ পাকের বয়ান কি? কোরআনে কারিম। জোরে বলেন সুবহানাল্লাহ। সবচেয়ে উত্তম বয়ান হলো আল্লাহ পাকের বয়ানের পরে হলো রাসূলে আকরাম সাল্লামের বয়ান। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে কোরআন এবং হাদিস হলো সবচেয়ে উত্তম বয়ান।
হয়তো যদিও আপনার কাছে সেটা সুন্দর লাগবে না আমরাও জানি বাহিরে যখন ঘটনা বর্ণনা করছি মাহফিলে গেছি আর একটা দাওয়াত পাওয়ার জন্য সুন্দর ঘটনা একটু আরো বানায়াছেন সুন্দরভাবে বলছি ওটা বললে চোখ দ্বারা পানি আসবে কথা বুঝেন না কারণ এটা মিথ্যার সাথে সংমিশ্রণ আছে আর সরাসরি কোরআন এবং হাদিস থেকে যদি কথা বলেন যদি ইবরত হাসিল করার জন্য বসেন তাহলে অবশ্যই কিছু পাইবেন ধরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ পাক কি বলে ইন্নাম আল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ মুমিন তো তারা যাদের সামনে আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করা হয় আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করলে কি হয় ওয়াজিলাত কুলুবুহুম তাদের অন্তরের মধ্যে আল্লাহর মহাব্বত বৃদ্ধি পেয়ে যায় কার মহাব্বত আল্লাহর মহাব্বত বৃদ্ধি পায় অন্তরের মধ্যে শান্তি পায় আল্লাহর নবী বলেন আল গিনা গিনা নাফস আল্লাহর নবী বলে যার অন্তরটা ভালো সে হলো সবচাইতে বড় ধনী কথা বলেন ঠিক টাকা পয়সা আছে টাকা পয়সার কারণে ঘুমে ধরে না 20 লক্ষ টাকা আছে 1 কোটি টাকা হয়েছে চিন্তা করে প্লাট রাখবো না বাড়ি রাখবো না গাড়ি করব কি করব পেরেশানিতে পড়ে যায় অন্তরের মধ্যে শান্তি নাই আর একটা লোকের টাকা পয়সা নাই কিন্তু কালামে পাকে রোজি পাব রে তার অন্তরের মধ্যে শান্তি আছে কোনো পেরেশানি নাই জোরে বলেন সুবহানাল্লাহ কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর গরিব ঘুমায় আরাম করে বাদশা বাহাদুর ওরে বুক বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব বুক বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব ওরে ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে খায় না মাটি পোকা মাকড় সবাই বিনা করে খায় না মাটি পোকা মাটি সবাই ঘৃণা করে কথা বলেন ঠিক নি আল্লাহ বলেন ওয়াজিলাত কুলুবুহুম বান্দার সামনে যখন আল্লাহর কথা আলোচনা করা হয় যারা মুবেন কোরআনের কথা শোনার সঙ্গে সঙ্গে তার অন্তরের মধ্যে আল্লাহর ভালোবাসা বৃদ্ধি পায় 2 নম্বর হলো আল্লাহ বলেন আর কি হবে বান্দা জিজ্ঞেস করে আল্লাহ বললাম কোরআনে পাকের তেলাওয়াত করলে অন্তরের মধ্যে তোমার মহাব্বত বৃদ্ধি পায় আল্লাহ বলে শুধু তাই নয় ওয়াজিনা ওয়াইজা তুনিয়াত আলাইহিম আয়াতুহু আর যখন বান্দা তোমার চোখের সামনে যখন কালামে পাকের তেলাওয়াত করা হয় কোরআন থেকে যখন তাফসির করা হয় আর যখন তুমি তেলাওয়াত করবে যাদাতুহুম ঈমান আল্লাহ বলে তোমার অন্তরের মধ্যে আমি ঈমান বৃদ্ধি করে দেব তার মানে কোরআনে কারিম তেলাওয়াত করলে ঈমান বৃদ্ধি হয় জোরে বলেন সুবহানাল্লাহ 3 নম্বর হলো ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন কয় 3 নম্বর আরেকটা গুণ কয় 3 নম্বর গুণটা কি কয় যারা কালামে পাকের তেলাওয়াত করবে কালামে পাকের তেলাওয়াতের কারণে তার ঈমান বৃদ্ধি হবে যার ঈমান বৃদ্ধি হবে ওই ঈমানদার আল্লাহর উপর ভরসা করবে তার উপর আল্লাহর উপর ভরসা করবে ওই ব্যক্তির সামনে মসজিদের মধ্যে যখন মুয়াজ্জিন আজান দিবে কারণ ওই ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে বলে দোকান বন্ধ করে লোকটা নামাজে চলে যাবে দোকান বন্ধ করে উর্সি গুলে চলে যাবে ওই ব্যবসা বাণিজ্য ফালাইয়া আল্লাহ রাস্তায় চলে যাবে কারণ কেন আল্লাহ কয় ওই ব্যক্তিটা আল্লাহর উপর ভরসা করবে তখন সে দোকানের উপর ভরসা করে না ব্যবসার উপর ভরসা করে না চাকরির উপর ভরসা করে না ঈমান যখন বেড়ে যায় ঈমানদার ভরসা করে আল্লাহর উপর জোরে বলেন সুবহানাল্লাহ আপনাদের ইন্ডিয়ার ব্যাপারে আমি বলতে পারবো না তবে আমাদের বাংলাদেশের ব্যাপারে আমি বলি আমাদের বাংলাদেশের মধ্যে অনেক পীর ভাই আছে বড় বড় ব্যবসা ফালায়া তারা আপনার উর্সিগুলের মধ্যে দৌড়ায় আমাদের এই যে সেক্রেটারি সাহেব অসুস্থ মানুষ
সামনে প্রশংসা করা ঠিক না কিন্তু না বললেও কৃপণতা হয় এই অসুস্থতা মানুষ হওয়ার পরে উরসিকুলের দাওয়াত আসতে আর উনি বইসা থাকে না উনি উরসিকুলে চইলা যায় এরপর এই যে যারা আছে সবাই ব্যবসায়ী মানুষ এই ব্যবসা ফালায়া থয়া উরসিকুলে চলে যায় কেন কয় তারা কোরআনের অজিফা পড়তে পড়তে তাদের ইমানের তাজা ইমানের নূর অন্তরের মধ্যে প্রবেশ করার কারণে ব্যবসার প্রতি তাদের মায়া নাই এখন আল্লাহর উপর ভরসা করবে আল্লাহর উপর ভরসা করে বলেই ব্যবসা বাণিজ্য ফালায়া থয়া তারা উরসিকুলে দৌড়ায় জোরে বলেন সুবহানাল্লাহ চার নম্বর গুণ কি হবে الذين يقيمون الصلاة কে বলে আল্লাহ বলে সিরিয়াল ভাবে আল্লাহ বলে যারা আল্লাহর উপর ভরসা করে الذين يقيمون الصلاة কয় নাম্বার চার নাম্বার হলো এরা নামাজ পড়বে কি করবে নামাজ কায়েম করবে নামাজ পড়বে নামাজের ব্যাপারে আমার মুর্শিদ গতকালকে সুন্দর একটা চমৎকার বয়ান করেছেন করছে কি করছে না আল্লাহ পাকের কালামে পাকের বয়ান করে আমার মুর্শিদ করেছে আমি এখানে বসে বসে শুনলাম আমার মুর্শিদ গতকালকে যে বয়ান করেছে নিজের বানায় একটা কথাও বলে নাই প্রত্যেকটা কথা কোরআন এবং হাদিস থেকে আমার মুর্শিদ বর্ণনা করেছে তার মধ্যে একটা বলছে নামাজের ব্যাপারে এ ব্যাপারে আল্লাহ পাক হাশরের ময়দানে বান্দা যখন জাহান্নামে যাবে জাহান্নাম ব্যক্তিকে জিজ্ঞেস করবে মা সালাকাকুম ফি সাকার জাহান্নামী ব্যক্তিকে জিজ্ঞেস করবে তুমি জাহান্নামের মধ্যে আসলে কেন ফেরেশতারা জিজ্ঞেস করবে কেন জাহান্নামের মধ্যে আসলা তোমার তো শরীর স্বাস্থ্য ভালো ছিল ইমানও ছিল সবই ছিল গ্রামের মধ্যে গণ্যমান্য ব্যক্তি ছিলে বড় নেতা ছিলে রাস্তা দিয়ে হাইটা গেলে কর্মীর অভাব ছিল না মা সালাকা কুমফি সাকার আজকে জাহান্নামের মধ্যে কেন আসলে ওই জাহান্নামী ব্যক্তি বলবে কালু লাম নাকু মিনাল মুসল্লি কি বলবে ওই আমি তো ভালোই ছিলাম সবই ছিলাম দুস্তকে বলবে দুস্ত তুমি তো আজান গাছির মুরিদ ছিলে আজান গাছির মুরিদ আজান গাছি রহমাতুল্লাহ আলাই বলতেন বাবা পাঁচক্ত নামাজ বিনা কাজায় পড়া লাগবে নামাজ ছাড়া যাবে না আমার কোনো মুর্শিদ ছিল না এই জন্য আমাকে বলার মতো কোনো লোক ছিল না হারাম থেকে বিরত রাখার জন্য কোনো অর্ডারকারী ছিল না কোনো মুর্শিদ ছিল না কোনো মুরব্বী ছিল না এই জন্য মুরব্বী না থাকার কারণে আমি নামাজটা পড়ি নাই আজকে নামাজ না পড়ার কারণে আমাকে জাহান্নামের মধ্যে আসতে হলো কে বলবে জাহান্নামী ব্যক্তি বলবে কাকে জান্নাতি ব্যক্তিকে ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর আল্লাহ বলেন মৃত্যুর পরে দুইটা দল হবে কয়টা দল দুইটা দল হবে আমাদের বাংলাদেশে দলের অভাব নাই বিভিন্ন ধরনের দল আছে আল্লাহ পাক বলেন ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর মৃত্যুর পরে কোনো দল থাকবে না একমাত্র দুইটা দল থাকবে একটা দল থাকবে জান্নাতির দল আর একটা দল থাকবে জাহান্নামীর দল কয়টা দল দুইটা দল জাহান্নামী ব্যক্তি জিজ্ঞেস করবে জাহান্নামের মধ্যে আসলে কেন ওই ব্যক্তি বলবে দোস্ত তুমি নামাজ পড়তে আমি নামাজ পড়তাম না ওয়ালাম না কোনো তুইমুল মিসকিন তুমি উরসিকুল কইরা সমস্ত এলাকার মানুষদেরকে খানা খাওয়াইতে মেহমানদারি করতে যেহেতু আমার কোনো মুরব্বী ছিল না আমার কোনো দিক নির্দেশনা দেওয়ার মতো কেউ ছিল না এই জন্য আমি কোনো দিন মেহমানদারিও করি নাই তাহলে বোঝা গেল মেহমানদারি না করার কারণেও জাহান্নামে যাওয়া লাগবে কথা বুঝেন নাই তাহলে সুফি মুফতি আজান গাসি রহমতুল্লাহ আলাই উরসিকুলের কথা করা বললেন উরসিকুল করার পরে তবারকের কথা কেন বললেন বুঝতে হবে হাসরের ময়দানে মেহমানদারি না করার কারণেও জাহান্নামে যাওয়া লাগবে এই জন্য জামার আর মুজাদ্দেদ বলেন উরসিকুল কইরা তবারক খাওয়ায় দাও তাহলে দুই নম্বর কারণ জাহান্নামের যেইটা মেহমানদারি না করার কারণে জাহান্নামে তোমাকে যাওয়া লাগবে না জোরে বলেন সুবহান ওয়ালাম নাকুন তুইমুল মিসকিন وَكُنَّا نَخُوضُ مَعَ الْخَائِضِينَ
কয় আরেকটা কাজ করতাম কয় কি কয় তোমরা আযান গাছির murid ছিলে আমরা ছিলাম না আমরা শুধু তোমাদের পিছনে লাগিয়া থাকতাম তোমরা হালাল হারামের বয়ান করতে আমাদের সহ্য হইতো না এক হুজুরা দাওয়াত দিলে হারাম হারাম সুদ্দা খাইতো বাস্তব না কিন্তু আযান গাছির মুলুবিরে জুমার নামাজের বয়ানের সময় বয়ান করে দিয়েছি হারাম টাকায় কোনোদিন আমাদেরকে কেউ এক কাপ চা খাওয়াবার চেষ্টা করবেন না এই জন্য তাহলে কি হলো ওই যে যে সমস্ত আলেমরা যেখানে পায় সেখানে খায় তারা এখন আযান গাছির মুলুবিদের বিরুদ্ধে আলোচনা করে আছেন নাই তিন নম্বর বলবে আমরা তো নিজেরা আমাদের মুরব্বী ছিল না যারা হক পথে ছিল যারা ভালো পথে ছিল যারা আল্লাহর ওলিদের নির্দেশ দিয়ে চলতো তাদের বিরুদ্ধে আমরা সমালোচনা করতাম নিজে আমল করতাম না আর কি করতাম সমালোচনা করতাম যাই তো সময় শেষ হয়ে গেছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দরবারের যে নির্দেশনা আমাদের উপর আসে আমি সহ আমরা সবাই যেন আমল করে হুজুর কেবলার দিক নির্দেশনা মোতাবেক চলতে পারি কোরআন এবং হাদিসের আলোকে জিন্দিগি যাপন করতে পারি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু হাক্কানি দৃশ্য প্রিয় আল্লাহুম্মা সাল্লি আলা بيته وأولاده وذريته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد كلمة شهدت پانچ بار أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله ذكر عشي پنر بار سبحان الله والحمد لله لا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله لا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله لا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله لا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله لا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله لا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله لا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله لا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله لا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله لا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله لا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله لا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله لا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله لا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله لا إله إلا الله والله أكبر لا حول ولا قوة لا حول ولا قوة إلا بالله العلي العظيم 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 تقدير سبحان سبحان قدوس ربنا ورب الملائكة والروح سبحان قدوس ربنا ورب الملائكة والروح سبحان قدوس ربنا ورب الملائكة والروح
سبحان قدوس ربنا ورب الملائكة والروح سبحان قدوس ربنا ورب الملائكة والروح استغفر استغفر الله ربي من كل ذنب واتوب اليه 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 سورة فاتحة أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين سورة إخلاص أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد سورة فلق پانچ بار أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق من شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد من شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد من شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما
خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. سورة الناس بدر. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. حقا درود شریف. اللهم صل وسلم وبارك عبدك الرسول الكريم رحمة الله بشمل النبيين سيدنا مولانا نبينا محمد وعلى آله وعلى بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت على سيدنا إبراهيم وعلى آله سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة الله بشمل النبيين سيدنا مولانا نبينا محمد وعلى آله وعلى بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آله سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة العالمين شمل النبيين سيدنا مولانا نبينا محمد وعلى آله وعلى بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آله سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة العالمين شمل النبيين سيدنا مولانا نبينا محمد وعلى آله وعلى بيته وأولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آله سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة العالمين شمل النبيين سيدنا مولانا نبينا محمد وعلى آله وعلى بيته أولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آله سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم ربنا أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي أعوذ بك من همزات الشياطين وأعوذ بك ربي أن يحضرون. حسبنا الله نعم الوكيل نعم المولى ونعم النصير. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأصلح لي في ذريتي إني تبت إليك وإني من المسلمين. ربنا واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. ربنا تقبل منا انك انت السميع العليم وانك قريب مجيب الدعوات يا قاضي الحاجات برحمتك يا ارحم الراحمين. حقا ندور الشريف. اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة العالمين شمل النبيين سيدنا مولانا نبينا محمد وعلى آله وعلى بيته أولاده وذرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آله سيدنا إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله محمد رسول الله نور من نور الله صلى الله عليه وسلم.
مرسي امير تركا شرون بسم الله الرحمن الرحيم اغاب نموس لكي بشر ني سامان صبرس كايكال كي خبر ني سنو ايسا كنا ني كسر برتر كي آخر جو كي مٹی كي اندار فرشت رب كي كاتے هر دم كي پینو تم لباس مرگمات ام حضرت آدم روی نیچے زمین كي جل بسي نوی کشتبان عالم بیا سي تل بسي وصف و یاقوب وسم الوسا کو خلیل حاکم عالم سلام مہر والے جل بسي حود اور ادریس نو شوائب و شوائب دعوت اسلام کر کے ٹر چند جل بسي ما بار عيسى اور داود موسى خاک میں لے کے تو رتو جبر انجیل حق سے اے چل بسے ولی چل بسنگ ایک دین ہم بھی اسی صورت سے آپ چل بسنگ ایک دین ہم بھی اسی صورت سے آپ آخر فنا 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 واسطے دن کے زمین و آسمان پیدا ہوئے جنت الفردوس میں واقع پہلے چل بسے ابو بکر عمر افسنوان والی صدق عدل میں نے دیکھا کہ چل بسے حضرت خیر النساء بیٹی رسول اللہ کی طیب و طاہر نبی کے دونوں بیٹے چل بسے نور سچ میں مرتضی نے دینے سے دشمن کے دہار پیلیا اور پارا ہے دل منہ سے ڈالے چل بسے بولی چل بسیں گے ایک دین ہم بھی اسی صورت سے آپ چل بسیں گے ایک دین ہم بھی اسی صورت سے آپ آخر فنا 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 شاید اس کربلا نے ظالم کا سے زخم تیرے نسا و شمشیر کا چل بسے بوانی با شافی ہر مالک مولا ما میں تیزا میں شرا کر کے تیب تیب چل بسے غوث اعظم شیخ عبد القادر کلم کے فخر اور جنید شبلی کے مانند کتنے چل بسے یوسف شیر حضرت لیلا و بلقیس کتنے آئے سار کو دیکھے تماشے چل بسے بولی چل بسیں گے ایک دن ہم بھی اسی صورت سے آپ چل بسیں گے ایک دن ہم بھی اسی صورت سے آپ آخر فنا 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 وامی کو کہا سوز اللہ کا وسلم کوئی کہنا عاشقی کا ملتی لاکھوں میں ایسے جل بسے انور یوسف علی جامی نجامی انصاری سب کا سب سلطان ایک لیمے سکون دے جل بسے تھے دو لکمار اور استوار اپلت واقعیم گستنک من زندگی کے اپنے سے کے جل بسے بوالے سے بھی اندر رہا دنیا میں تو بھی موت کے دارو کا اسے پرنا لائے جل بسے بوالے تھا مائل من فان جا کنی اس کو جب جانی مان دوست اس کو اسے بولے کہ آراد جو سے نمائن کر اپیا بوالے نے روکے تو میں سکل محفن سے نے سے اب جاتا رہا گر سبستہ زندگی میں سکون سیکھتا کہ تم المفن من رفقی نہیں مجھا فاصل سب ہم جاتا ہے جاہل بو علی بلی چل با سنگ ایک دین ہم ایسی زورہ سے آف چل با سنگ ایک دین ہم ایسی زورہ سے آف آخر فنا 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 سات دن کے تایا پر لشکر ہو جو سے بابے کا سنا قبر کے اندر ایک لے چل بسے جب سے کندر مر گئے اس کے وزیر سب صحت پر ہے فرما پاجیر ہاتھ باہر رکھ قبر کے چاک سے برگ دونوں ہاتھ اس کے کاک سے مل کے سب تابوت کو لے کر چلے کوچا کوچا مشتہر کرتے ہوئے جا بجا کرتے نے دبا کا سوام یہ سنو تمہیں سکندر کا بیام ہفت کے شور اس کے تھا دیر نگی بلکہ تھا مالک روح زمی آج کے دن اس کو ہائے آوار گئی ہائے غریبی پہ کسی بیچار گئی ملک و دولت مال و سر کو سہائے نہ ساتھ خاک سے اس کے بھرے ہیں دونوں ہاتھ ایک ساتھ بھی نہ ٹھہرے جن کا وعدہ آ گیا جی کی جی میں ہی رہے ارمان سر چل بسے دیکھتے دیکھتے اکثر راجی دعا سنا تندرست خوبصورت چلتے پھرتے چل بسے ہائے کوئی بھی نہ بلتا ہونا ہے کچھ خبر چپ کا ہو کر شر خاموش ہمیں ایسے چل بسے بولی چل بسیں گے ایک دن ہم بھی ایسی صورت سے آپ چل بسیں گے ایک دین ہم بھی ایسی صورت سے آپ آخر فنا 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 چل بسیں گے ایک دین ہم بھی ایسی صورت سے آپ جس طرح زیر زمین یہ لوگ اگلے چل بسے جیسے چل بس نہ بھائی اور کام کرتے آ دوست ہم کو کل کہیں گے آ جو بھی چل بسے کھانا اصلی میں جانے کی ذرا تو فکر کر کھول آنکھیں دیکھے علم یار کیسے چل بسے بولی چل بسیں گے ایک دین ہم بھی ایسی صورت سے آپ چل بسیں گے ایک دین ہم بھی ایسی صورت سے آپ آخر فنا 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 مبارک بدی بسم اللہ الرحمن الرحیم اللہم ربنا آمین
إلهي ورسك الشاكا جلسوك كامات مبارك هو لورسك الشاكا جلسوك كامات مبارك هو جلسوك كامات مبارك هو جلسوك كامات مبارك هو لورسك الشاكا فقيروك كامات مبارك هو لورسك الشاكا فقيروك كامات مبارك هو فقيروك كامات مبارك هو فقيروك كامات مبارك هو لورسك الشاكا وليوك كامات مبارك هو لورسك الشاكا وليوك كامات مبارك هو وليوك كامات مبارك هو وليوك كامات مبارك هو لورسك الشاكا شهيدوك كامات مبارك هو لورسك الشاكا شهيدوك كامات مبارك هو شهيدوك كامات مبارك هو شهيدوك كامات مبارك هو لورسك الشاكا رقيبوك كامات مبارك هو لورسك الشاكا رقيبوك كامات مبارك هو رقيبوك كامات مبارك هو رقيبوك كامات مبارك هو لورسك الشاكا ناكيبوك كامات مبارك هو لورسك الشاكا ناكيبوك كامات مبارك هو ناكيبوك كامات مبارك هو ناكيبوك كامات مبارك هو لورسك الشاكا ناجيبوك كامات مبارك هو لورسك الشاكا ناجيبوك كامات مبارك هو ناجيبوك كامات مبارك هو ناجيبوك كامات مبارك هو لورسك الشاكا شريفوك كامات مبارك هو لورسك الشاكا شريفوك كامات مبارك هو شريف كامات مبارك هو شريفك كامات مبارك هو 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 مبارك لورسك الشاكا سعيدوك كامات مبارك هو لورسك الشاكا سعيدوك كامات مبارك هو سعيدوك كامات مبارك هو سعيدوك كامات مبارك هو لورسك الشاكا مريدوك كامات مبارك هو لورسك الشاكا مريدوك كامات مبارك هو مريدوك كامات مبارك هو مريدوك كامات مبارك هو لورسك الشاكا مسلماك كامات مبارك هو لورسك الشاكا مسلماك كامات مبارك هو مسلماك كامات مبارك هو مسلماك كامات مبارك هو لورسك الشاكا غريبك كامات مبارك هو لورسك الشاكا غريبك كامات مبارك هو غريبك كامات مبارك هو غريبك كامات مبارك هو لورسك الشاكا اميرك كامات مبارك هو لورسك الشاكا اميرك كامات مبارك هو اميرك كامات مبارك هو اميرك كامات مبارك هو بولي مبارك هو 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 إلهي بانس فاروقي وخارو ما كامات مبارك هو إلهي بانس فاروقي وخارو ما كامات مبارك هو إلهي علي فاروقي وخارو ما كامات مبارك هو إلهي علي فاروقي وخارو ما كامات مبارك هو بري مبارك هو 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 مبارك إلهي مسجد مسجد وغرست كامات مبارك هو إلهي مسجد مسجد وغرست كامات مبارك هو إلهي منبر مسجد وغرست كامات مبارك هو إلهي منبر مسجد وغرست كامات مبارك هو مبارك هو مبارك هو مبارك هو مبارك مبارك هو مبارك هو مبارك هو مبارك هو اللهم ربنا امين الا ورسك الشكا تام النوراني شهر الله مت الله قامت مبارك هو الا نوراني مكه شي مدينه شي قامت مبارك هو الا نوراني كعبه شي مسجد نبوي شي قامت مبارك هو الا نوراني سيدنا عمر مر روضه مبارك قامت مبارك هو الا تام حسين فقري عمر مبارك قامت مبارك هو الا تام حسين فقري مزار شي قامت مبارك هو الا تام حسين كاني مساجد قامت مبارك هو الا تمام مرسلنا كان يجون تمام جائدات قیامت تک مبارک ہو مبارک ہو مبارک ہو مبارک ہو مبارک ہو مبارک ہو إلهي مسجد رسول نوران منتر مبارك رسول بامس تمام آثار مبارك كام أنت مبارك هو إلهي مسجد نوران مبارك لان كام أنت مبارك هو إلهي مسجد نوران داس روس كاسان أسم كام أنت مبارك هو إلهي مسجد نور سكول شاكا مزام كاس مزد كراني مودي مسجد كو شوتي باري كران تجان جام سر دام كام أنت مبارك هو إلهي مسجد نوران تمام آدي فارو كي كات مبنان محبب مطالق دي مودي إن شركا أور كيس مزبرس شارك نا هاني والو كو كام أنت مبارك هو بولي
مبارك هو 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 مبارك الا تر رحم کر استاد اللہ کا الحی کا نام کی وسیلہ سرور کائنات مفکر مدد خاتم النبیین شفیع النبیین جناب احمد مصطفی محمد مصطفی صلی اللہ علیہ وسلم اور 124000 پیغمبر کے وسیلہ سے تو میں صحابہ تابعین تابع تابعین امام مستدیم امام طریقات قاوس کتب رقیب نقیب ندیب شریف شاد صلی اللہ تمام علیکم کے وسیلہ سے امام حسن رضی اللہ حسن رضی اللہ اہل بیت اطہار شاد کربلا کے وسیلہ سے اور خاص کر امام کامل المرشد راہ شاد زمین دستگیر فقیر حضرت مرشد مولانا اذان غازی سمتی رحمۃ اللہ علیہ کے وسیلہ سے خاص کر امام کامل المرشد روشن فقیر زندہ پیر حضرت سمتی مؤذن رحمۃ اللہ علیہ کے وسیلہ سے خاص کر امام کامل المرشد روشن فقیر زندہ پیر حضرت سمتی عابش رحمۃ اللہ علیہ کے وسیلہ سے خاص کر امام کامل المرشد روشن فقیر زندہ پیر حضرت سمتی شامل شبر قبلہ رحمۃ اللہ علیہ کے وسیلہ سے خاص کر امام کامل المرشد روشن فقیر زندہ پیر حضرت سمتی موجودہ قاتل شمس شبر قبلہ دامت برکات کے وسیلہ سے اور قیامت حضرت سمتی اذان غازی رحمۃ اللہ تمام قابل مرشدین خلاف اکرام کی وسیل سے مرشدین اللہ بکر حضر باقر مزار شرم حق قدم حضرت قدم قدم تمام زیادہ رسول اللہ مبارک مبارک لانگ سنہ رسول شاکر رسول قرآن مدیش اور مرشدین کوئی چھوٹی باری کر رہے ہیں جان زمسان زم کا طریق حاصل کر سے بعد حضرت میں علم و نور بیک وطن قتل فضل کرم کار سادی میں رحمت رضا مندی میں شامل کرنے میں قیامت تک مبارک ہو الہی قیامت تک ساری دنیا کے تمام ایمان در کے جان مال عزت اعلی اولاد ذریات قبرستان ہوئے کا دنیا و آخرت ایمان کے نماز کر زبر سکلا اللہ تیرے اور تیرے رسول اللہ صلی اللہ علیہ وسلم اور کامل مرشد کو حکم کے مطابق عمل کرنے کی توفیق کے طریقے حاصل کرنے کے بعد اتمل مرور بے کوت بہت بہت لو کرم کار ساز میں رحمت رضا مندی میں شامل کرنے میں قیامت تک مبارک ہو مبارک ہو مبارک ہو مبارک ہو مبارک ہو مبارک ہو مبارک الہی نورانی قرآن شریف نے حدیث والی مشکل ساتھ سے تابع داری کی دونوں نے مکر شریف مدنی شریف مرتی بھارک مارک زمان کر قیامت تک بات تر بھرکے کمر ایشر کے گوھر پر تفاہ ساتھ بغض آساد کہنا ہوئے نہ آدھا آدھا ہو تو دشمن اور تمام باطل طریقہ کو مٹانے کا ذرے بنانے قیامت تک مبارک ہو الہی جانک تر بھرکے عرش کا سر نورانی مکر شریف مدنی شریف مرتی بھارک مارک زمان کر ساری دنیا کہتا ہے تیری مندار کے دل میں نور معرفت تک ہوتا کول تقوی تاکول آئے اللہ اپنے اپنے رسول اللہ صلی اللہ علیہ وسلم کامل مشرق محبت نماز روزہ حد تک ادا کرنے دی برزق لیے محبت پیدا کرے تمام ایماندار کو متحد کرنے اور سارے دنیا پر دین حق کو غالب کرنے کا ذریعہ بنانے کے قیامت تو مبارک ہو الہی نماز حق نے وجہ برزق لیے حق نے اسلام کو دنیا کے ہر زبان میں شاد کرنے اور گھر گھر جاری کرنے میں قیامت تک مبارک ہو بولی مبارک ہو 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 اللہم ربنا آمین اعوذ باللہ من الشیطان الرجیم بسم اللہ الرحمن الرحیم آئے پاک پروردگار عالم ہم لوگوں نے جو اس وقت تو تیرے تسبیح کیا تعالی کے تقدیس کیا ہے اور تیرے کلام پاک میں سے جو کچھ تلاوت کی گئی ہے اس کے پڑھنے میں اگر کسی قسم کی غلطی ہوئی اسے معاف فرما اور پڑھتے وقت ہم جو اپنے دل کو پوری طرح سے تیرے طرف رجوع نہ کر سکے اس تقصیر سے بعد راہ نہ درگزار کر اور اپنے رحیمی اور کریمی سے اسے قبول فرما اور اس کا ثواب سرور کائنات مفخر موجودات خاتم النبیین شفیع النبیین جناب احمد مصطفی محمد مصطفی صلی اللہ علیہ وسلم کے روح مبارک پر پہنچا اور ان کے تفاضل سے کل مومنین کل مومنات کل مسلمین کل مسلمات جو حضرت آدم علیہ السلام کے زمانہ سے لے کر قیامت تک جتنے لوگ پیدا ہوئے ہیں اور پیدا ہو بھی انہوں کی روح مبارک پر پہنچا خاص کر کے اس کا ثواب تمام انبیاء علیہ السلام کو اصحاب کبار جمیع صحابہ تابعین تابع تابعین ائمہ مستحدین امام طریقات غوث کتب رقیب نقیب نجیب شریف سید گلاولی اللہ اور بزرگان دین کو اور چار پیر چودہ خانوادہ اور غیر ان طریقہ کے کل مرشد وال کل مرید پر اس کا ثواب پہنچا اور اس کا ثواب حضرت مرشدنا مولانا اذان غازی صوفی مفتی رحمت اللہ قدس راضی صاحب کے روح مبارک پر پہنچا اور اس کا ثواب حضرت مرشدنا مولانا مؤذن صوفی مفتی رحمت اللہ قدس راضی صاحب کے روح مبارک پر پہنچا اور اس کا ثواب حضرت مرشدنا مولانا عابشی صوفی مفتی رحمت اللہ قدس راضی صاحب کے روح مبارک پر پہنچا اور اس کا ثواب حضرت مرشدنا مولانا شاہ بلشم پروزر قبلہ صوفی مفتی رحمت اللہ قدس راضی صاحب کو روح مبارک پر پہنچا خاص کر کے پانچوں مرشد کے اعلی اولاد اہل ذریات
قیامت تک نسل نسل جتنے پیدا ہوئے ہیں اور پیدا ہوئیں گے ان کی روح مبارک پر پہنچا اور الہی خاص الخاص ہم یہاں جتنے لوگ شریک آئے ہم سب کو رشتہ دار میں سے جو دار الفنا سے دار البقا کی طرف رحلت کی گئی ہے ان کو اور ان کے آب و اجداد امہات جدد کی روح مبارک پر اس کا ثواب پہنچا الہی خاص الخاص ہم سب کو ماں باپ کی روح مبارک پر اس کا ثواب پہنچا خاص الخاص ہمارے تمام پیر بھائی تمام پیر بونوں میں سے جو ہے دار الفنا سے دار البقا کی طرف رحلت کی گئی ہے ان کے خبر دربار مرشد میں پہنچا ہے یا تو نہیں پہنچا یا اللہ خاص کر کے ہمارے تمام پیر بھائی تمام پیر بونوں کی روح مبارک پر اس کا ثواب پہنچا اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغرنا وكبيرنا وذكرنا وانثانا اللهم من احييته منا فاحيه الاسلام ومن توفيته منا فتوفه على الايمان برحمتك يا ارحم الراحمين الهي رحمت زیادہ کر قیامت تک تمام عالم پر الهي رحمت زیادہ کر قیامت تک ہمارے پیر روشن زمین دستگیر فقیر آل عارض صادق آل فاطمہ الزہرا رضی اللہ تعالیٰ عنہ سے فاروقی حضرت مرشدنا مولانا زان غازی صوفی مفتی میر پیر شریعتی طریقت حقیقت معرفت رحمت اللہ علیہ روح مبارک پر آمین الہی رحمت زیادہ کر قیامت ہمارے پیر روشن زمین دستگیر فقیر حضرت مرشدنا مولانا مؤذن صوفی مفتی میر پیر شریعت طریقت حقیقت معرفت رحمت اللہ علیہ روح مبارک پر آمین الہی رحمت زیادہ کر قیامت تک ہمارے پیر روشن زمین دستگیر فقیر حضرت مرشدنا مولانا عابشی صوفی مفتی میر پیر شریعت طریقت حقیقت معرفت رحمت اللہ علیہ روح مبارک پر آمین الہی رحمت زیادہ کر قیامت تک ہمارے پیر روشن زمین دستگیر فقیر حضرت مرشدنا مولانا شاہ بلشن پور حضور قبل امیر پیر شریعت طریقت حقیقت معرفت رحمت اللہ علیہ روح مبارک پر آمین الہی رحمت زیادہ کر قیامت ہمارے پیر روشن زمین دستگیر فقیر حضرت مرشدنا مولانا موجودہ قد نشین شاہ حضور قبل امیر پیر شریعت طریقت حقیقت معرفت دامت برکات پر اللہ خاص کرے قد نشین حضور قبل کے حیات طیبہ دراز فرما ان کو صحت اور عافیت کے ساتھ رکھ ہر قسم کی بیمار سے شفا کاملہ عاجلہ دائمہ عنایت فرما الہی رحمت زیادہ کر قیامت تک کل آل فاروق پر الہی رحمت زیادہ کر قیامت تک استنا زان غازی فاروق منزل پر الہی رحمت زیادہ کر قیامت تک ہم سب پر الہی رحمت زیادہ کر قیامت تک ہم سب پر الہی رحمت زیادہ کر قیامت تک ان لوگوں پر جو لوگ اس بدلے سے لگا رکھتے رکھتے تھے اور خاص کر جو حاضر باش خادمان آستانہ بوسان پر الہی رحمت زیادہ کر قیامت تک کریں جو رسکل پر رسکل جاری کرنے والے خادم بارو پر ان کے محبین اور متعلقین پر الہی رحمت زیادہ کر قیامت تک فارق منزل پر اور فارق منزل کے تمام زائرین پر الہی رحمت زیادہ کر قیامت تک حق نے انجم ان کے متولی اور تمام نائب متولی اور ان کے وارثان اور مورثان پر آئے میرے باری آئے میرے مولا تو اپنے خاص رحمت سے اس مقدس مجلس میں جتنے لوگ شریک ہیں ان کی دلی مراد برلا یا شافی مطلق جتنے مبتلا مرض آئے ان کو صحت ظاہری اور باطنی عطا فرما یا مصب الاسباب جتنے بے روزگار ہیں ان کا کوئی حلال روزی کا وسیلہ لگا دے اور جو بھی اولاد ہیں اس کا اولاد نیک عطا فرما اور جو تنگ دست ہے اس کے رزق کی کوشش عطا فرما الہی رحمت زیادہ کر قیامت تک حاضرین مجلس پر الہی رحمت زیادہ کر قیامت تک غائبین مجلس پر یا الہی خاص کر کے رسول پاک صلی اللہ علیہ وسلم کے اتفاق سے اور تمام کامل اولیاء کرام کی وسیلہ سے خاص الخاص ہمارے پاس کامل مرشد کی وسیلہ سے خاص الخاص ہمارے موجودہ گدی نشین شاہ حضور قبل دامت برکاتم کی وسیلہ سے تمام دنیا میں جہاں جہاں پر قرآن کلاس کا مجلس خاص کر کے روزانہ مجلس ہفتہ مجلس ماہوار مجلس اور سالانہ مجلس قائم کیا ہے اور قائم کرنے کا ارادہ کیا ہے تمام مجلسوں کو قیامت تک قائم اور دائم کر دیجیے یا الہی خاص کر کے ہم سب کا اللہ رسول کامل مرشد کے حکم کے مطابق پانچ وقت نماز پڑھنے اور پانچ وقت نورانی قرآن حقانی وجوبہ پڑھنے اور حلال روزی کھانے اور پرہیز کرنے اور عرسی گل کرنے اور کلام پاک سوئی سوئی تلاوت کرنے کا توفیق عطا فرما یا الہی خاص کر کے جو پیر بھائی پیر بون ان کا لڑکا لڑکی اور بیویاں نافرمان ہے ان سب کا اللہ رسول کامل مرشد کے حکم پر عمل کرنے خاص الخاص اپنے ماں باپ کا فرما بردار کرنے کا توفیق
ایک عطا فرما یا اللہ خاص کر کے جو پیر بھائی پیر بہن کا لڑکا لڑکی کے شادی کے لیے پریشان میں ہے ان سب کو لے نیک وقت نسبت لگا دیجئے یا اللہ خاص کر کے جو پیر بھائی پیر بہن کا لڑکا لڑکی کھو گیا ہے ان سب کو صحیح سلامت کے ساتھ اپنے گھر تک پہنچا دیجئے یا اللہ خاص کر کے جو پیر بھائی پیر بہن کسی قسم کے بیمار میں مبتلا ہے اور کسی قسم کے ران جال میں گرفتار ہے ان سب کو شفا کل عطا فرما خاص کر کے تمام پیر بھائی تمام پیر بہن کو کینسر کی بیماری سے حفاظت فرما یا الہی خاص کر کے ہم سب کو دنیا کے تمام فتنہ فساد سے خاص کر کے سود گوش کی ظاہری باطنی فتنہ فساد سے بسنے کا توفیق عطا فرما یا الہی خاص کر کے اس 10 روز کا سالانہ عرس کل پر تیرے خاصل قاض رحمت جاد عطا فرما ان میں جتنے رکاوٹ ہے تمام رکاوٹوں کو دور فرما دیجئے یا الہی خاص کر کے نبی کریم صلی اللہ علیہ وسلم کے تحفہ سے اور ہمارے پاس کامل مرشد کے وسیلہ سے حقانی انجمن کی تمام جائیداد کو قیامت تک تو اپنے حفاظت میں لے لیجیے اور حقانی انجمن کے جتنے جائیداد دوسروں کے قبضے میں آئے ان سب کو حقانی انجمن کے حق میں فیصلہ عطا فرما یا اللہ خاص کر ہم سب کو حلال روزی کمانے حلال روزی کھانے کا توفیق عطا فرما یا اللہ حقانی انجمن کو مکہ شریف مدینہ شریف کے طرح مارکا جنہوں بنا کر اس کے ذریعہ سے قیامت تک تمام جہان والوں کو ہدایت اور مغفرت کا نور عطا فرما یا اللہ خاص کر کے آئندہ اذان کا سکھ سلام اور سکول پر اور چاکتا کا سلام اور سکول پر اکثرن کا سلام اور سکول پر اور شابل شنگپور کے سلام اور سکول پر اور ہومرہ کے سلام اور سکول پر والی گنج کے سلام اور سکول پر تیرے خاص القاد رحمت جاد عطا فرما ان مجلس کو قیامت تک قائم اور دائم کر دیجئے ان مجلس میں جتنے رکاوٹ ہے تمام رکاوٹوں کو دور فرما دیجئے ان مجلس کے ذریعے سے تمام جہان والوں کو ہدایت اور مغفرت عطا فرما اللہ خاص کر جو پیر بھائی پیر بہن کسی قسم کے قرض میں مبتلا ہے اور کسی قسم کے معاملہ مقدمہ کی پریشانی میں ہے اور روزی روزگار کی پریشانی میں آلہ ہے اور اس کے علاوہ جہاں جتنے پریشانی میں مبتلا ہے اللہ خاص کر کے تمام پیر بھائی تمام پیر بہن کو ہر قسم کی پریشانیوں سے خلاصی عطا فرما یا الہی خاص کر کے ہم سب کو نفس سامر کے مکر فریب سے قیامت تک نجات عطا فرما خاص کر کے نفسوں کی تمام بیماریاں سے ہم سب کو حفاظت فرما اللہ خاص کر کے کلکتہ باغمری روڈ کا نام اور ڈھاکہ رینکنش روڈ کا نام حضرت مولانا سمیت اذان غازی رحمت اللہ کے نام برابر بنا دیجئے اللہ خاص کر جتنے میرے پاس جتنے پھر ان کا لڑکا لڑکے امتحان دیے ہیں امتحان دے رہا امتحان دے بینگے تمام کو نمبر ہے وہ میں کامیاب عطا فرما اللہ خاص کر پہلا دسمبر کے ڈھاکہ کی دعا کی مجلس پر تیرے خاص القدر رحمت جاد عطا فرما ان میں جتنے رکاوٹ ہے تمام رکاوٹ کو دور فرما دیجئے ان مجلس کے ذریعے سے تمام جہان کے تمام انسانوں کو ہدایت اور مغفرت عطا فرما یا اللہ خاص کر تمام جہان والوں کو خاص کر کے ہم سب کو گناہ ختم آپ فرما دیجئے خاص کر ہم سب کے والدین کے گناہ ختم آپ فرما دیجئے اللہ خاص کر کے انجمن کا جتنا کام باقی ہے خاص کر کے اس باغ ماری کا جتنا کام باقی ہے ان کاموں کو کامیابی کے طور پر اپنے نور میں حکمت قدرت فضل کرم میں کار سازی میں رحمت رضا مندی میں شامل کر دیجئے اور ان میں جتنے رکاوٹ ہے تمام رکاوٹوں کو دور فرما دیجئے اللہ خاص کر کے انجمن کے جتنا مدرسہ ہے تمام مدرسوں پر آپ کے خاص القدر رحمت زیادہ عطا فرما تمام مدرسے کے تمام اساتذہ اکرام اور طلبہ اعظم پر آپ کی خاص القدر رحمت زیادہ عطا فرما اور تمام طلبہ کو مکمل طور پر کامیابی حاصل کرنے کا توفیق عطا فرما اور جنہوں نے قرآن پاک حفظ کرا ہے اللہ تمام کو آسانی کے ساتھ حفظ کرنے کا توفیق عطا فرما اور ان کا حقانی عالم بن کر حقانی انجمن کی خدمت کرنے کا توفیق عطا فرما یا اللہ خاص کر حقانی انجمن کے بارے میں جن لوگوں نے عیب چونی کرتے ہیں نقطہ چونی کرتے ہیں اللہ ان سب کو ایمان اور ہدایت نصیب فرما یا اللہ خاص کر کے اس 10 دن کے سالانہ عرس کل پر جتنے لوگ آنے والا ہے آ رہا ہے یا اللہ تمام پر آپ کے خاص القدر رحمت زیادہ عطا فرما اور ان کو صحیح سلامت کے ساتھ مجلس میں پہنچنے کا توفیق عطا فرما جن لوگوں نے آپ تک بھیشا نہیں پایا ہے اللہ تمام کو بھیشا پانے کا توفیق عطا فرما اور سالانہ مجلس میں جتنے لوگ خدمت کرتے ہیں تمام خادم بھائی پر آپ کے خاص رحمت نازل فرما تمام کو شفا کامل عاجل دائم عنایت فرما یا اللہ خاص القدر ہم سب کو زندگی کے تمام گناہوں کو معاف فرما یا اللہ ہم سب کو مرشد کے نقش قدم پر چلنے کا توفیق عطا فرما مرتے دم تک حقانی انجمن پر ثابت قدم رہنے کا توفیق عطا فرما ربنا آتنا فی الدنیا حسنا وفی الآخرۃ حسنا وقنا عذاب النار سبحان ربک رب العزت عما یصفون وسلام علی المرسلین والحمد للہ رب العالمین الصلاة والسلام على رسول الكريم رحمة العالمين خاتم النبيين ابن عبد الله القاسم محمد رسول الله نور من نور الله صلى الله عليه وبارك وسلم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين
رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا رب اوزعني ان اشكر نعمتك التي انعمت علي وعلى والدي وان عمل صالحا ترضاه واصلي لي في ذريتي اني تبت اليك واني من المسلمين ربنا واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا ربنا تقبل منا انك انت السميع العليم وانك قريب مجيب الدعوات يا قاضي الحاجات برحمتك يا ارحم الراحمين حقا ندور الشريف اللهم صل وسلم وبارك عبدك الرسول الكريم رحمه العالمين شافع النبيين سيدنا مولانا نبينا محمد وعلى اله وعلى بيت اولاده وذريته وازواجه واصحابه واولياء امته اجمعين كما صلى الله عليه وسلم تباركتنا عند سيدنا ابراهيم وعلى اله سيدنا ابراهيم انك حميد مجيد اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمه العالمين شافع النبيين سيدنا مولانا نبينا محمد وعلى اله وعلى بيته واولاده وذرياته وازواجه واصحابه واولياء امته اجمعين كما صلى الله عليه وسلم تباركت رحمه على سيدنا ابراهيم وعلى اله سيدنا ابراهيم انك حميد مجيد اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمه العالمين شافع النبيين سيدنا مولانا نبينا محمد وعلى اله وعلى بيته واولاده وذرياته وازواجه واصحابه واولياء امته اجمعين كما صليت وسلم تبارك رحمت على سيدنا ابراهيم وعلى اله سيدنا ابراهيم انك حميد مجيد لا اله الا الله محمد رسول الله نور من نور الله صلى الله عليه وبارك وسلم لا اله الا الله محمد رسول الله نور من نور الله صلى الله عليه وبارك وسلم لا اله الا الله محمد رسول الله نور من نور الله صلى الله عليه وبارك وسلم السلام عليكم ورحمه الله وبركاته ইনশাআল্লাহ রাতে এশার পর পরে আমাদের মজলিস রাত 7টায় ইনশাআল্লাহ আমাদের মজলিস শুরু হবে ইনশাআল্লাহ না না আমাদের কাছে থাকবে তো কাছে থাকবে